start soon. Very good evening, everyone. On behalf of Haldia Government College and being a part of Anthropology Department, I heartily welcome all of you to this state-level lecture series. This is the 14th lecture organized by our department in association with IQAC of this college. We know today's lecture is on the topic of anthropology of health. Basically, anthropology of health is the study of human biology and how it relates to cultural and physical environments. This focus aims to prepare anthropologists for a career in health research, particularly on the factors that contribute to growth, development, and health, as well as the variables exposure to malnutrition and disease, which is the consequences and inequality or injustice. So health-related behavior and practices are the primary concern of this domain. Today, we have a renowned expertise with us, Dr. Shobhanjan Sarkar, to discuss this interesting topic. And he is the assistant professor in anthropology, Vidyasagar University. And former, he has served this Department of Anthropology, Haldia Government College from September 2008 to May 2010. So Dr. Sarkar has an intimate involvement with this college since long. Thereafter, we can say it has been a really great opportunity to all of us to listen an eminent scholar like Shobhanjan Sarkar. And I heartily welcome you, Shobhanjan da. Now, I must say that our department is very grateful to our officer in charge, Dr. Piyush Kanti Tripathi. Due to some unavoidable circumstances, he is not available for today, but his continuous support and encouragement make this possible to conduct a series of webinar in our department. Now, I request our IQAC coordinator as well as the co-organizer of this webinar series to say something for our students and for the audience. And I must say his continuous support made us really energetic to arrange this type of webinar series. And so I request Dr. Dipankar Shaduka to take the microphone and say something for us. Dipankar da. ধন্যবাদ সৌমি নেটওয়ার্ক ইস্যুর জন্য আমি পিকচারটা অন করতে পারছি না আর কি তাহলে নেটওয়ার্কটা ডিস্টার্ব হবে ওকে তো শুভ সন্ধ্যা নমস্কার তো আজকে এটা আমাদের অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের এবং অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের এই পুরো লকডাউন পিরিয়ডটা যে আমরা Dipankar, you are not audible clearly. Yeah, we can understand. It's a network problem. বলছি সৌমি আমি কি দীপঙ্কর দাকে ফোনে নিয়ে নেব হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় সেটাই বেটার হবে দীপঙ্কর দা আমি ফোন একটু কল ফোনে চলে এসো Thank you.
হ্যাঁ বলছি তুমি ফোনে চলে এসো। হ্যাঁ বল। নমস্কার, শুভ সন্ধ্যা। তো যেটা আগে হয়তো আমার কথাটা শোনা যাচ্ছিল না নেটওয়ার্ক প্রবলেমের জন্য, তো আজকের এই 14 নম্বর লেকচার যেটা আমাদের অ্যান্থ্রোপোলজি ডিপার্টমেন্টের সিরিজ অফ লেকচারের একটা পার্ট, তো আজকে স্পিকার ডক্টর সুমঞ্জন সরকারকে আমি আমাদের কলেজের পক্ষ থেকে স্বাগত জানাই। শুধু কলেজের পক্ষ থেকে এবং আইটিএসসি পক্ষ থেকেও জানাচ্ছি, কারণ আমি আইটিএসসি কোঅর্ডিনেটর এবং এর সাথে সাথে আজকে আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ পীযূষ বাবু উপস্থিত থাকতে পারছেন না, উনি কলেজেরই কাজে ব্যস্ত আছেন। তো সেই জন্য কলেজের পক্ষ থেকেও সুমঞ্জন বাবুকে স্বাগত। সুমঞ্জন বাবু আমাদের কলেজে আগে সাথ করেছেন, আমরা আমি হয়তো তখন ছিলাম না, তবে আমি শুনেছি এবং ওনার সাথে আমার একবার পরিচয় হয়েছে। তো আজকে আমরা সুযোগ পেয়েছি ওনার কাছ থেকে একটা লেকচার শুনে নেবার, অ্যান্থ্রোপোলজি অফ হেলথ অ্যান্ড ওভারভিউ। তো এই লকডাউনের সময় আমরা আমাদের অ্যান্থ্রোপোলজি ডিপার্টমেন্ট এই কন্টিনিউয়াস এই 14টা লেকচার, এরপরেও হয়তো আরো ওরা পড়বে, এবং একমাত্র অ্যান্থ্রোপোলজি ডিপার্টমেন্টই আমাদের কলেজের মধ্যে এতগুলো লেকচার আয়োজন করেছে। এজন্য ওদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের হেড অফ দ্য ডিপার্টমেন্ট, এবং একটি আমি ওদেরকে বলি যে টিম অ্যান্থ্রোপোলজি সমস্ত ব্যাপারটাই ওরা একসঙ্গে খুব সুন্দরভাবে ডিল করে চলেছে পর্যন্ত। এছাড়াও আমরা ভুবন বাবুকে আরো একটা দায়িত্বের মধ্যে পাই, সেটা হচ্ছে যে ওনার এনএসএস পরিচালনায় এর সাথে সাথে আমাদের মোহন বাবু আছেন, উনি আমাদের কলেজে এনসিসিটা দেখেন। তো ফলে অ্যান্থ্রোপোলজি ডিপার্টমেন্ট কলেজের একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা দখল করে আছে। তো ওনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, ডিপার্টমেন্টের সকলকে। এছাড়াও আমাদের অফিসার ইনচার্জ স্যার, ওনাকে আমরা সমস্ত কিছুতেই যখনই যেভাবে আমাদের প্রয়োজন হয়েছে এডুকেশনাল পারপাসে যে কোনো সেমিনার অর্গানাইজিং করা অর্গানাইজ করা সমস্ত কিছুতেই উনি কিন্তু সবসময়তেই আমাদের সাহায্য করে গেছেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর আজকে যারা উপস্থিত ছাত্রছাত্রীরা, যদিও আমাকে ওভার টেলিফোন বলতে হচ্ছে, তবু ওরা এই 14টা লেকচার পরপর অ্যাটেন্ড করে চলেছে, এবং ওরা যে শেষ পর্যন্ত যে খ্যাতি এবং অসংখ্য প্রশ্ন ওদেরকে আগ্রহ, এটা আমার খুবই ভালো লাগে। তো ওদেরকেও স্বাগত জানাচ্ছি। এছাড়া একই সঙ্গে ধন্যবাদও জানাই যে ওরা প্রতিটা লেকচারে পার্টিসিপেট করে। এরপর আজকে যারা টেকনিক্যাল দিকটা দেখছে আর কি, এখন যদিও আমরা এই ব্যাপারটার সাথে অনেক সরগরম হয়ে গেছি, এখন আমাদের মোহন বাবুই করছে, তো আগে আমাদের আরো অন্যদের সাহায্য নিতে হতো। তো এর জন্য সকলকে আমার ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে বক্তব্য শেষ করছি। ওকে সঙ্গী, থ্যাংক ইউ দীপঙ্কর দাও। Now I request Dr. Bhuvan Mohan Das, the HOD of this Department of Anthropology, to take over the microphone and speak few words for today's webinar. Bhuvan da. Dhonnobad Soumi, amar kotha shunte pachho? Ha. Ha, okay. Ekhane ekta network issue ache, to ami o video on korte pachhi na. To amra bigoto ek bochhor jabo মহা করোনা মহামারীর প্রাক্কালে অ্যান্থ্রোপোলজি বিভাগ এবং আইসিএসসির পক্ষ থেকে যে অ্যান্থ্রোপোলজি বিষয়ক আলোচনা সভা আমরা আয়োজন করে চলেছি, আজকে তার চতুর্থতম অধ্যায়। এবং এই যে 14তম আলোচনা চক্র, এইটা ঠিক গত বছর আমরা সেপ্টেম্বরের 20 তারিখ থেকে শুরু করেছিলাম এবং আজকে সেপ্টেম্বরের 7 তারিখ, প্রায় এক বছর। বিগত এক বছর ধরে আমরা এই 14টা মানে রাজ্যস্তরীয় যে আলোচনা চক্র আয়োজন করেছি, সেটা আপনারা সকলেই জানেন যে এটা কেবলমাত্র আমাদের প্রচেষ্টার ফল তা নয়, এইটা আমরা অর্থাৎ হলদিয়া গভর্নমেন্ট কলেজের যে টিম অ্যান্থ্রোপোলজি ছাড়াও সারা পশ্চিমবাংলার বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা এবং পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা এর অংশীদার। কারণ আপনাদের উৎসাহ না থাকলে আমরা হয়তো আজকের এই 14তম অনুষ্ঠানে পদার্পণ করতে পারতাম না। তো এর জন্য আমরা হলদিয়া গভর্নমেন্ট কলেজের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমরা আপনাদের ধন্যবাদ জানাই আমাদের সাথে সর্বদা থাকার জন্য। আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমরা যে আয়োজন করতে পারছি তার একটা
সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের যারা রিসোর্স পার্সন তারা কিন্তু আমাদেরকে নির্দ্বিধায় প্রতি মুহূর্তে মানে আমাদেরকে একবারের জন্য তারা দ্বিধাগ্রস্ত হন না, যখনই আমরা আবদার করি তাদের কাছে তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছে এগিয়ে আসেন এবং তাদের মহামূল্যবান সময় আমাদের সাথে ব্যয় করেন আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তো এইটার জন্য আমরা আমাদের সমস্ত রিসোর্স পার্সনদেরকে ধন্যবাদ জানাই। আমি আজকে যে 7ই সেপ্টেম্বর জাস্ট দুদিন আগেই 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস গেছে, এই মঞ্চ থেকে আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। এছাড়া এই মঞ্চের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানে যত শিক্ষক শিক্ষিকা জয়েন করেছেন তাদের প্রত্যেককে হ্যাপি টিচার্স ডে, আমাদের যারা ছাত্রছাত্রীরা আছো তোমাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের এই অনুষ্ঠানে আমরা সকলে এই যে সময়কাল করোনা এই সময়কালটা আমরা এইভাবেই আস্তে আস্তে আন্তর্জাতিক মাধ্যমে বিভিন্ন আলোচনার মাধ্যমে আমাদের নিজেদেরকে সুস্থ স্বাভাবিক রাখবো। এই সুস্থ সুস্থ এবং স্বাস্থ্য এই কথাটা বলতে গিয়েই আজকের বিষয়ে আমরা প্রবেশ করব। আজকের বিষয় হচ্ছে অ্যানথ্রোপোলজি অফ হেলথ অ্যান্ড ওভারভিউ। স্বাস্থ্য বলতে গেলে কিন্তু আমরা কেবলমাত্র শারীরিক স্বাস্থ্য বোঝাই না, যে ডোমেনটা কেবলমাত্র আমাদের ডাক্তারদের, অর্থাৎ আমার যদি কোনো রোগ জ্বালা হয় সেটা সারানোর জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যাই ডাক্তারের কাছে, কিন্তু এই ক্ষেত্রে অ্যানথ্রোপোলজির একটা বড় অবদান আছে, বিশেষ করে ব্যবহারিক স্বাস্থ্য অর্থাৎ স্বাস্থ্যের যে সংজ্ঞা সেটা যদি আমরা দেখি, হেলথ ইজ এ স্টেট অফ ওয়েলবিং ইন টার্মস অফ ফিজিক্যাল হেলথ, সোশ্যাল হেলথ, সাইকোলজিক্যাল হেলথ বা মেন্টাল হেলথ, অ্যাজ ওয়েল এজ দ্য স্পিরিচুয়াল হেলথ। এই যে চারটে ডাইমেনশান, সেই চারটে ডাইমেনশানের তিনটে ডাইমেনশান কিন্তু ফিজিক্যাল হেলথ ছাড়া ডাক্তাররা অতটা কভার করেন না। মানসিক স্বাস্থ্যের জন্য যদিও আলাদা ধরনের ডাক্তার আছেন, কিন্তু অ্যানথ্রোপোলজি এমন একটা বিষয় যে বিষয়টা খুব অনায়াসেই হেলথের যে বড় স্পিয়ার সেই জায়গায় যাতায়াত করতে পারে এবং মানুষের যে ব্যবহারিক দিক সেইগুলোর মাধ্যমে কিন্তু আমরা নিজেদের স্বাস্থ্যকে সুস্থ স্বাভাবিক রাখতে পারি। এবং এইটার জন্যই আজকের এই আলোচনা সভাটার আয়োজন করা। এটা যদিও আমাদের সিলেবাসের অংশ, কিন্তু এর বাইরেও আমাদের প্রত্যেকের সুস্থ স্বাভাবিক থাকার জন্য কিছু কিছু অংশ আমাদেরকে খেয়াল রাখতে হয়। তো আজকে আমরা পেয়েছি এমন একজনকে যিনি স্বাস্থ্যের ওপর বিগত দশক ধরে তার বিভিন্ন ধরনের গবেষণা দ্বারা সেটা রিফ্লেক্ট হয়েছে, এবং ডক্টর শোভাঞ্জন সরকার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উনি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবেন। আমি আর এই আলোচনা আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আমি এবার সরাসরি চলে যাব সৌমির কাছে। সৌমির, তুমি এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাও, আমাদের সাথে যারা আছেন তাদের প্রত্যেককে আবার আমাদের ধন্যবাদ জানাই এবং আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমি খুবই দুঃখিত আদার স্টেট পার্টিসিপেন্টদের জন্য, আমরা এই অনুষ্ঠান বা আলোচনা চক্র ইংরাজিতে পরিচালনা করতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের বেশিরভাগ পার্টিসিপেন্টই আমাদের কাছে রিকোয়েস্ট করছে আলোচনাটা যদি একটু বাইল্যাঙ্গুয়াল, বিশেষ করে বাংলায় যদি আলোচনা করা যায় তাহলে তাদের জন্য বেশি উপকার হবে। তো উই আর ভেরি সরি ফর দ্য আদার স্টেট পার্টিসিপেন্ট, প্লিজ স্টে উইথ আস, থ্যাংক ইউ সৌমি, প্লিজ। ধন্যবাদ ভুবনদ, এটা তোমার কথার সাথে আমি একটু অ্যাড করছি, আমাদের 20 তারিখ থেকে রাজ্য স্তরের এই লেকচার সিরিজ শুরু হলেও আমরা অগস্ট মাসে একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম করেছিলাম আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, ইন্টারন্যাশনাল ওয়েবিনার অটিজমের ওপরে, এবং সেটা অগস্টের মোস্ট প্রবাবলি 8 তারিখ থেকে শুরু হয়, তারপর এই সিরিজটা পরপর আমাদের চলতে থাকে ডিপার্টমেন্টে, এবং সেটার জন্য সত্যিই আমরা আমাদের ওআইসির কাছে, আমাদের অফিসার ইনচার্জের কাছে, আমাদের আইকিউএসি কোঅর্ডিনেটরের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ। গোটা ডিপার্টমেন্টের যতজন আমরা ফ্যাকাল্টি আছি প্রত্যেকেই, তাদের সাহায্য না পেলে আমরা হয়তো ইন্টারন্যাশনাল ওয়েবিনার বা এই স্টেট লেভেল ওয়েবিনার গুলো আমরা কন্ডাক্ট করতে পারতাম না। ধন্যবাদ ভুবন্দ, একদমই একদমই ঠিকই বলেছো। এবং এর মাঝেও আরেকটা জিনিস আমিও একটু অ্যাড করে দিই, সেটা হলো আমরা মাঝে একটা
অ্যানথ্রোপোলজিক্যাল সোসাইটির সাথে কোলাবোরেশনে একটা মেমোরিয়াল লেকচার করেছিলাম, সেটাও কিন্তু আমাদের এই টাইমের মধ্যে পড়ে। তো হ্যাঁ, সেটাই সিরিজের মধ্যে না হলেও তার মধ্যেই আছে। হ্যাঁ নিশ্চয়ই। এনিওয়ে now it is a time to listen to our invited speaker Dr. Shobhanjan Sarkar. At present he is a faculty of Department of Anthropology, Bidyasagar University. He has completed his masters from University of Calcutta with national scholarship. Then he awarded junior research fellowship and thereafter senior research fellowship in biological anthropology unit of Indian Statistical Institute, Kolkata. Dr. Sarkar has published 24 research papers in several national and international journals. He has presented his research articles in 37 national and international seminars, even 3 of them in abroad. He has delivered his lecture in several academic platforms as an invited speaker and hold the position of session chair also. He has teaching experiences of more than 14 years and he taught both undergraduate and postgraduate students. Anyway, his huge biography cannot be read here fully, and believe me, it is impossible for me to read out his huge work and research experiences in my scheduled time. So I am requesting Dr. Sarkar to take over the microphone and deliver his lecture for today. Shobhanjan da, ami tomake handover kore dilam ebar platform ta. Thank you so much, Shomi. Am I audible to you? Yes, you are audible, very much audible. Yeah, thank you so much. I think the lecture should be in bilingual mode. Amar ei lecture tir bishoye jawar age ami sobaike oshongkho dhonnobad janacchi ebong I feel really honored. আমি খুব নিজেকে সম্মানিত মনে করছি এই কলেজের সঙ্গে আরও একবার নিজের নাম জড়িয়ে রাখতে, জড়িয়ে ফেলতে আর কি। আমি এই কলেজে পড়িয়েছি 1-1.5 বছর মতো এবং সেই সময় আমার অত্যন্ত ভালো স্মৃতি আছে এই কলেজে। আমার বিভিন্ন বিভাগের টিচারদের সঙ্গে, আমার নিজের বিভাগের স্টুডেন্টদের সঙ্গে, তাদের কাউকে কাউকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতেও মাস্টার ডিগ্রিতে পেয়েছি। এবং লাকিলি আমি আন্ডার গ্র্যাজুয়েটে হলদিয়া কলেজে যাদেরকে পড়িয়েছি তাদের মধ্যে আমার প্রথম পিএইচডি স্টুডেন্ট, যে 2021 ফেব্রুয়ারিতে অ্যাওয়ার্ডেড হয়েছে, সে ওই কলেজেরই স্টুডেন্ট এবং আমার প্রথম স্টুডেন্ট। কাজেই হলদিয়া গভর্নমেন্ট কলেজকে আমি সবসময় অন্তরের গভীরতম স্থানে রাখতে পেরেছি এবং আমি ভবিষ্যৎ জীবনেও রাখতে চাই, কারণ আমি এই কলেজ থেকে অনেক কিছু পেয়েছি, অনেক সম্মান পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। সুতরাং আমি সত্যি কৃতজ্ঞ সবার কাছে। আমি কৃতজ্ঞ টিম অ্যানথ্রোপোলজির কাছে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার যা পড়াশুনো করেছি অ্যানথ্রোপোলজি অফ হেলথ সম্পর্কে সেটা আমার স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করার জন্য, সেই জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ টিম অ্যানথ্রোপোলজি হলদিয়া গভর্নমেন্ট কলেজের কাছে। So before I begin the lecture, let me share a PowerPoint slide. Just a second. Slide ta ki dekha jacche screen e? হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, তো এই আমার টপিক আজকের ছোট্ট লেকচারের। আমাকে যা সময় দেওয়া হয়েছে আমি আশা করি সেই সময়ের মধ্যেই আমি আমার ছোট্ট বক্তব্যটি কমপ্লিট করতে পারবো। সো আই ওয়েলকাম অল দি অডিয়েন্স ফ্রম আউটসাইড দি স্টেটস, উই আর ওভারওয়েলমড। আর সৌমি যা বললো আমার, মানে আমার পড়াশোনা সম্পর্কে বা যা সম্পর্কে, আমি তাতেও খুবই গর্বিত মনে করছি, তার কারণ আমি কিছুই করতে পারিনি এখনো পর্যন্ত। আমার এখনো দীর্ঘ জীবন বাকি আছে এবং আমি আরো কাজ করতে চাই। সো আই এম রিয়েলি ওভারওয়েলমড উইথ দি ওয়ার্ডস অল অফ ইউ হ্যাভ সেড অ্যাবাউট মি। সো টু বিগিন উইথ, অ্যানথ্রোপোলজি অফ হেলথ অ্যান্ড ওভারভিউ। এই অ্যানথ্রোপোলজি অফ হেলথ
এই যে ফ্রেজটা, এটাকে আমরা আমাদের ব্রড যে সাবফিল্ড অ্যানথ্রোপোলজির, একটা বায়োলজিক্যাল অ্যানথ্রোপোলজি এবং একটা সোশ্যাল কালচারাল অ্যানথ্রোপোলজি, এই দুটো দিক থেকেই ভাবনা চিন্তা করতে পারি। সো লেট মি বিগিন উইথ সার্টেন কোয়েশ্চেন্স, যে এই অ্যানথ্রোপোলজি অফ হেলথ কি করে এক্স্যাক্টলি? প্রথম প্রশ্ন এটা দেওয়া যেতে পারে, ইজ ইট দি স্টাডি অফ হাউ মেডিসিন ইজ প্র্যাকটিস, অর্থাৎ আমাদের ডাক্তাররা এবং যারা ফোক হিলার আছে, নার্সেস যারা আছে এবং ট্র্যাডিশনাল হিলার্স যারা আছে, তারা এই হাউ টু ইউজ দি মেডিসিন ইন কিওরিং সার্টেন হেলথ ইস্যুস, এইটাই কি অ্যানথ্রোপোলজি অফ হেলথের একটা অংশ? নাকি ইজ ইট দি স্টাডি অফ হোয়াট ইট মিনস অ্যান্ড ফিলস লাইক টু বি সিক, অর্থাৎ অসুস্থতা, সামান্যতম অসুস্থতার ক্ষেত্রেও যে আমাদের ডাক্তারদের শরণাপন্ন হতে হয় বা প্র্যাকটিশনারদের, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আমরা ওষুধের দোকানে গিয়ে কম্পাউন্ডারকে বলেও আমরা কিছু ওষুধ নিয়ে আসি সাধারণ জ্বর বা কিছু হলে, তো এটা কি সেইটা, এইটাও কি অ্যানথ্রোপোলজি অফ হেলথের আন্ডারে পড়ে? নেক্সট কোয়েশ্চেন আমরা করতে পারি, ইজ ইট দি স্টাডি অফ ফোক ইলনেস ইন ডিফারেন্ট সোসাইটিস, অর্থাৎ কিছু কিছু ডিজিজ রয়েছে যেগুলো বিভিন্ন পপুলেশন স্পেসিফিক, কিছু এক্সাম্পল পরের দিকে আসবে, কিছু এক্সাম্পল কিছু ডিজিজ সম্পর্কে সিলেবাসেও পড়তে বলা আছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির ইউজি সিলেবাসে এবং পিজি সিলেবাসে, তো কিছু কালচারাল এবং সোশ্যাল সোসাইটি স্পেসিফিক কিছু কিছু ডিজিজ রয়েছে যেগুলো তার বাইরে দেখা যায় না, তো অ্যানথ্রোপোলজি অফ হেলথ কি শুধুমাত্রই সেগুলো করে? বা মাইট ইট বি দি অ্যাপ্লিকেশন অফ কালচারাল নলেজ টু দি অ্যাকচুয়াল ট্রিটমেন্ট অফ ডিজিজ, এটা আমরা যারা বিভিন্ন ভিলেজে ফিল্ড ওয়ার্ক করে থাকি তারা অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি, কালচারাল নলেজ ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট ইন হিলিং সাম ডিজিজেস। যদি আমরা সত্যজিৎ রায়ের আগন্তুক সিনেমাটি দেখে থাকি তাহলে সেখানে আমরা একটা ডায়লগ শুনতে পাই যে সেই ভবঘুরে মানুষটি যখন বিভিন্ন গ্রামে জঙ্গলে ঘুরে বেড়াতো সেই সময় তারা, তিনি এরকম ফোক হিলারকেও মানে ডেকেছিলেন তার রোগ সারানোর জন্য। সো এটা কি শুধুমাত্র এই কালচারাল নলেজ? উত্তর হচ্ছে হেলথ অ্যানথ্রোপোলজি অর অ্যানথ্রোপোলজি অফ হেলথ ডিলস উইথ এভরি কোয়েশ্চেন, প্রত্যেকটি কোয়েশ্চেন, যে প্রশ্নগুলো আমরা এখানে বললাম সেই প্রশ্নগুলোর প্রত্যেকটি হেলথ অ্যানথ্রোপোলজির আন্ডারে পড়ে। অন দ্য আদার হ্যান্ড অ্যানথ্রোপোলজি অফ হেলথ মোস্টলি ডিলস উইথ বায়োলজিক্যাল পার্ট অফ হিউম্যান বিং অর হিউম্যান সোসাইটি, কিন্তু এই মেডিকেল অ্যানথ্রোপোলজির যে টার্মিনোলজি, এই মেডিকেল অ্যানথ্রোপোলজি মোস্টলি পাওয়া গেছে, মানে মোস্টলি পড়ানো হয় আন্ডার দি সোশ্যাল কালচারাল অ্যানথ্রোপোলজি, অ্যাজ হাউ হেলথ অ্যান্ড ইলনেস আর শেপড, এক্সপিরিয়েন্সড অ্যান্ড আন্ডারস্টুড ইন লাইট অফ গ্লোবাল হিস্টোরিক্যাল অ্যান্ড পলিটিক্যাল ফোর্সেস, যে কোনো একটি রোগকে গ্লোবাল এবং হিস্টোরিক্যাল এবং পলিটিক্যাল ফোর্সেস তারা যে শেপ দেওয়া হয়, যে কোনো একটা রোগের শেপ ইন দ্য সেন্স, এই শেপ কথাটার আন্ডারে অনেক কিছু পড়ে, রোগের সিমটম পড়ে, রোগের জন্য তার বডিলি ড্যামেজ পড়ে, এভরিথিং কামস আন্ডার দি শেপ। তো মেডিকেল অ্যানথ্রোপোলজি ডিলস উইথ দিস, অর ইন আদার ওয়ার্ডস ইটস এ সাবফিল্ড অফ অ্যানথ্রোপোলজি দ্যাট ড্রজ আপন সোশ্যাল অ্যান্ড কালচারাল, বায়োলজিক্যাল অ্যান্ড লিঙ্গুইস্টিক অ্যানথ্রোপোলজি টু বেটার আন্ডারস্ট্যান্ড দোজ ফ্যাক্টার্স উইচ ইনফ্লুয়েন্স হেলথ অ্যান্ড ওয়েলবিং। ওয়াই লিঙ্গুইস্টিক? লিঙ্গুইস্টিকটা এখানে একটু অড শোনালেও লিঙ্গুইস্টিকের সঙ্গে অ্যানথ্রোপোলজি অফ হেলথ বা মেডিকেল অ্যানথ্রোপোলজির একটা ওতপ্রোত সংযোগ রয়েছে, ইটস ভেরি মাচ রিলেটেড টু মেডিকেল অ্যানথ্রোপোলজি দিস লিঙ্গুইস্টিক সায়েন্স, লিঙ্গুইস্টিক অ্যানথ্রোপোলজি, বিকজ উই হ্যাভ সিন ইন মেনি ট্রাইবাল ভিলেজেস, মেনি রিমোট ভিলেজেস, দ্যাট দি ট্র্যাডিশনাল হিলার অর দি মেডিসিন ম্যান ইজ ট্রান্সফারিং হিজ অর হার নলেজেস টু দেয়ার অফস্প্রিং জাস্ট ভার্বালি, নট উইদাউট এনি স্ক্রিপ্ট। This verbal transmission, this particular language, linguistic anthropology is very much important, that the next generation or the future generation might have forget the traditional language or traditional terminologies of certain traditional plants or the medicinal plants. So a linguistic anthropology madhyome, a language er madhyome ekta projonmo theke poroborti projonme তার যে এক্সপার্টিস, সেই এক্সপার্টিস কিন্তু যায়।
স্পেসিফিক্যালি কিছু কিছু পয়েন্ট এখানে বলা যেতে পারে। ডিস্ট্রিবিউশন অফ ইলনেস কামস আন্ডার মেডিকেল অ্যান্থ্রোপোলজি। ডিস্ট্রিবিউশন মানে ডিস্ট্রিবিউশন অফ ইলনেস মানে সেই রোগটা কিভাবে কোন কোন সিমটম দিয়ে কোন কোন পপুলেশনে গিয়ে এফেক্ট করছে। দু নম্বর দি প্রিভেনশন অ্যান্ড ট্রিটমেন্ট অফ সিকনেস, কীভাবে সেই সিকনেসটাকে বা ইলনেসটাকে প্রিভেন্ট করা যায় বা ট্রিট করা যায় বাই ডিফারেন্ট মোড, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, ট্রেডিশনাল, হোয়াট এভার মে বি দ্য মোড ইজ। দি হিলিং প্রসেস, কী প্রসেসে সেই জিনিসটা হিল করছে। হিল প্রসেস ইন দ্য সেন্স, প্রথমে যদি কারোর হয়তো একটা মানে এনি ইনফেকশিয়াস ডিজিজ হয়েছে, তাহলে তার প্রসেসটা কি, প্রথমে বডি ড্যামেজটাকে কি হিল করবে নাকি প্রথমে সিমটমগুলোকে সে তাড়াবে। দিস ইজ দি প্রসেস বাই উইচ অফ আ পারসন বিকাম কিওর। আর দ্য কালচারাল ইম্পর্টেন্স, কালচারাল ইম্পর্টেন্স মেডিকেল অ্যান্থ্রোপোলজিতে বারবার আসবে এবং বিভিন্ন এক্সাম্পলসের ক্ষেত্রে আসবে। আমি একটা এক্সাম্পল এখনই বলতে পারি, সেটা হচ্ছে সিলেবাসে একটা রোগের নাম দেওয়া আছে কুরু। কুরু ইজ এ ডিজিজ অ্যামং দি ফ্রাবরিয়ান আইল্যান্ডার্স অফ পাপুয়া নিউ গিনি। সেখানে একটা পার্টিকুলার কালচারাল প্র্যাকটিসের জন্য তাদের মধ্যে একটা পার্টিকুলার রোগ হয়, দ্যাট ডিজিজ ইজ নেমড অ্যাজ কুরু, উইচ ক্যান বি স্টেটেড অ্যাজ আ ভেরি বিউটিফুল এক্সাম্পল অফ কালচারাল ডিজিজ। ওকে, কিছু ইতিহাস জানা আমাদের প্রয়োজন, সাম হিস্ট্রি অফ হেলথ অ্যান্থ্রোপোলজি ওয়েন ইট বিগিনস, সেটা একটু আলোচনা করা যাক। সো ইন 1898 রিভার্স অ্যান্ড সেলিগম্যান হ্যাডন এরা প্রথমে অস্ট্রেলিয়াতে একটা এক্সপিডিশন শুরু করে। সেই এক্সপিডিশনের যে ডেটা কালেক্টেড হয় সেই ডেটার মধ্যে কিছু মর্বিডিটি ডেটা, কিছু মর্টালিটি ডেটা এবং কিছু হিলিং প্রসেস বা ট্রিটমেন্টের ডেটাও তারা কালেকশন করে। অ্যান্ড দ্যাট এস্টাবলিশ দি ফাউন্ডেশন স্টোন অফ হেলথ অ্যান্থ্রোপোলজি ইন দি অ্যান্থ্রোপোলজি ডোমেইন। লেট 1800সে ভিচাও বা ভার্চাও বলে ওকে, তিনি একজন রিনাউন্ড জার্মান প্যাথোলজিস্ট, উনি থিওরিটিক্যাল ফাউন্ডেশনটাকে লে ডাউন করে ক্রিটিক্যাল হেলথ অ্যান্থ্রোপোলজি। এটা ইটসেলফ একটা সাবডোমেন অফ হেলথ অ্যান্থ্রোপোলজি। ক্রিটিক্যাল হেলথ অ্যান্থ্রোপোলজি নিয়ে বেশি কিছু এখানে বলার স্কোপ নেই, বিকজ ইট ইজ ইটসেলফ আ ভেরি বিগ ডোমেন অফ হেলথ অ্যান্থ্রোপোলজি। আগেন ইন 1940s and 1950s অ্যাকারনেশ, আগেন আ জার্মান সায়েন্টিস্ট, ইমার্জড অ্যাজ অ্যান ইম্পর্টেন্ট ফিগার ইন দি ইভলিউশন অফ হেলথ অ্যান্থ্রোপোলজি, who developed a systematic understanding of healing beliefs and practice. systematic understanding amra jodi etake example take onno bhabe dite chai, systematic measurement of human body comes under somatometry. ebar healing process er o ekta system ache, ei system er baire giye amra sei manushtike ba sei population er overall je health status take amra improve korte parina. so systematic healing process tader sei particular population specific beliefs and practices are very much important in health anthropology. post world war, egulo to pre world war gelo, post world war e the milestone arrived as applied anthropology in medicine by Cordell in 1953. uni prothom health anthropology ke forefront e ekdom mane applied aspect of health anthropology take forefront e niye ashen ebong tar por thekei in any case tar por thekei হেলথ অ্যান্থ্রোপোলজি বা অ্যান্থ্রোপোলজি অফ হেলথ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে একটা জায়গা করে নেয় আন্ডার অ্যান্থ্রোপোলজি। দিস ইজ আ ভেরি ইন্টারেস্টিং বুক রিলিজড ইন 1989 বাই এমিলি মার্টিন। উনি হিউম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেমটাকে একটা ফ্যাক্টরির সঙ্গে তুলনা করেছেন। দ্য এক্সাম্পল ইজ, আমার খুব ভালো লেগেছে এক্সাম্পলটা, দ্যাটস ওয়াই আই এম শেয়ারিং উইথ ইউ। সো দ্য ডক্টর ইজ পোর্ট্রেড অ্যাজ দি ম্যানেজার অফ দি লেবারিং প্রসেস। এটা যখন একজন মা তার সন্তানকে জন্ম দেয় তখন ডাক্তার সেই আসল কাজটি করে, সেই সন্তানকে ভূমিষ্ঠ করে পৃথিবীতে। এটা ফ্যাক্টরিতে যিনি ফোরম্যান থাকেন, ফোরম্যান হু ওভারসিজ অ্যান্ড রেগুলেটস দি প্রোডাকশন প্রসেস। ফোরম্যান হচ্ছে অল ডিসিশন মেকার, লাইক দ্য ডক্টর ইন আ লেবার রুম। একটা ফ্যাক্টরি শেষ কথা বলবে সেই ফ্যাক্টরি ফোরম্যান। নেক্সট উনি তুলনা করলেন ইউটেরাসকে অ্যাজ দি মেশিনারি অফ রিপ্রোডাকশন। তার কারণ আমরা জানি জরায়ু বা ইউটেরাসে আমাদের মানে জন্মের পূর্বাবস্থা কাটে, সেইটাকে উনি তুলনা করলেন কিসের সঙ্গে, দি মেশিনারি অফ রিপ্রোডাকশন। অর্থাৎ ফ্যাক্টরিতে অনেক মেশিনস চলে, সেই মেশিনসগুলো আলটিমেটলি একত্রিত হয়ে কিছু জিনিসপত্রের প্রোডাকশন করে।
নেক্সট দ্য মাদার, তাকে উনি বলছেন লেবারার হিসেবে, তার কারণ সেখান থেকেই লেবার ইন লেবার কথাটা এসছে। কারণ যখন আমরা কোনো মাকে সন্তান জন্ম দেওয়ার জন্য কোনো পার্টিকুলার ওটি বা অপারেশন থিয়েটারে ঢোকাই, তখন সেইটাকে ব্রডলি আমরা বলে থাকি লেবার রুম। এবং ফাইনালি আমরা সবাই জানি দ্য প্রোডাকশন ইজ অ বেবি, বিভিন্ন ফ্যাক্টরি থেকে বিভিন্ন প্রোডাক্ট হতে পারে। কিন্তু উনি যেটা তুলনা করলেন এমিলি মার্টিন এই হেলথ অ্যান্থ্রোপোলজির সঙ্গে রিলেট করে, যে দ্য ফাইনাল প্রোডাক্ট ইজ অ ভেরি হেলদি বেবি, যেটা আমরা সবাই চাই। হেলথ অ্যান্থ্রোপোলজির সঙ্গে অন্যান্য ডিসিপ্লিনসের ওতপ্রোত সংযোগ আছে। আমি এই টকটাতে একটু বায়োলজিক্যাল ঘেঁষা, কিছু সোশ্যাল কালচারাল জায়গাও থাকবে, অবশ্যই থাকবে, উই উইল ডেফিনেটলি ডিসকাস অ্যাবাউট সাম সোশ্যাল কালচারাল আসপেক্টস, বাট ভেরি ট্রুলি স্পিকিং আই ডু নট হ্যাভ দ্যাট এক্সপার্টিস ইন সোশ্যাল কালচারাল সাইড অফ হেলথ অ্যান্থ্রোপোলজি অর মেডিকেল অ্যান্থ্রোপোলজি, সো আই উইল বি ডিলিং ওভারওয়েলমিংলি দি বায়োলজিক্যাল পার্ট অফ হেলথ অ্যান্থ্রোপোলজি। So this is first domain where by health anthropology is interrelated, that is the paleopathology, which can be stated as disease pattern during prehistoric time. So we are not getting any prehistoric human being right now. Then how will we trace that the prehistoric men died, men or women died of certain diseases? How will I say the prehistoric men or women died of certain epidemic or endemic or pandemic, whatever? So what we do under paleopathology, we use the most modern device or most modern tools of treating, tools of identifying diseases, that is the DNA. So through DNA, by means of certain fossil remains, we could understand certain reasons or associated reasons of their extinction or their death. This is a very, very important part of health anthropology or other disciplines which is related to health anthropology, that is the epidemiology. Epidemiology deals with basically disease, everything about disease in from all the aspects, both communicable and non-communicable diseases. So we are running under a very much important communicable disease like the COVID one, the COVID-19 disease, the corona disease. So it also comes under epidemiology. And we know non-communicable diseases, which is not communicable from one person to one person, but they are very much dangerous because they cannot be treated, they cannot be cured. It can be, those diseases can be prevented, can be controlled, but cannot be cured. And that's why those non-communicable diseases, for example, we can say cancer, cardiovascular disease, heart disease, lunger kono rog, cancer, eguloke amra sharate pari na, kintu somehow control korte pari ebong prevent korte pari. Next, public health, jar jonno anthropology deals with man. পাবলিক হেলথকে আমাদের মানে যে কোনো সাবজেক্টের সঙ্গে জড়িয়ে রাখতে হবে। এই পাবলিক হেলথের মধ্যে অনেক কিছু আসবে যেগুলো বায়োলজিক্যাল, এখানে আমি যেগুলো লিখেছি সেগুলো মোস্টলি সোশ্যাল কালচারাল, এনভায়রনমেন্টাল, ইকুইটি, ডিসপারিটি, ইকুয়ালিটি, এই টার্মিনোলজিগুলো যেটা শুরুতেই আমাদের টিচার সৌমি বলছিল, ইকুয়ালিটি, ডিসপারিটি এবং ইকুইটি, এই টার্মিনোলজিগুলো, এই সমস্ত আসপেক্ট অফ দি হিউম্যান হেলথ কামস আন্ডার public health, which is another discipline which is very much related to health anthropology. Lastly, bioethics, etao in health anthropology ekta khubi important jayga. I'll discuss certain points of bioethics or ethical issues of field work, because amader kache field work ta ekta sobtheke boro tool, je tool diye anthropology mane ottonto guruttopurno data collection kore thake, kintu sei field work er shomoy, sei project korar shomoy, ডেটা কালেকশন করার সময় আমাদের কিছু এথিক্যাল ইস্যুস মাথায় রাখতে হয়, দ্যাট আই উইল ডিসকাস লেটার অন। ওকে, সো আই ক্যান সাইট অ্যান এক্সাম্পল অফ প্যালিওপ্যাথোলজি, নট এক্সাম্পল, এটার হিস্ট্রিটা আমি বলতে পারি। দ্য ডিসক্রিপটিভ পিরিয়ড, প্রথম পিরিয়ডটাকে বলা হচ্ছে দ্য ডিসক্রিপটিভ পিরিয়ড, ইট স্টার্টেড ডিউরিং দি 19th সেঞ্চুরি, ফোকাসিং অন বোন অ্যাবনর্মালিটিস, অর্থাৎ বোন, ওয়াই বোন অ্যাবনর্মালিটিস, অন্য অঙ্গ প্রত্যঙ্গ, স্কেলেটন মানে মাসেল ছিল, তারপরে বিভিন্ন সিস্টেমস ছিল,
দেন ওয়াই বোন অ্যাবনর্মালিটিস? তার কারণ আমরা জানি, আমরা অ্যানথ্রোপোলজিস্টরা প্যালিয়ান্টোলজিস্টরা বা প্যালিয়ান্থ্রোপোলজিস্টরা জেনে এসেছি, আমরা মোস্টলি যে ফসিলগুলো পেয়েছি সেই ফসিলগুলো আইদার টিথ কিংবা বোন। আমরা ইংরেজিতে বিভিন্ন রকমের ফসিল ম্যান পড়ি, ইথেক্যান্থ্রোপাস, সিনান্থ্রোপাস, ক্রোম্যাগনান ইত্যাদি, প্রত্যেকের কিন্তু স্কাল বা পার্ট অফ স্কাল বা ফিমার এগুলো পাওয়া গেছে। দিস অল আর বোনস। ডিউরিং দি 19th সেঞ্চুরি এইটার ওপরে, এটার ওপর ফোকাস করা হয়। নেক্সট পয়েন্ট নম্বর টু, ডিউরিং দি আর্লি 20th সেঞ্চুরি সেই সময় ইন্টারপ্রিট করা হয় রিগার্ডিং দি বোন অ্যাবনর্মালিটিস। সো মাঝখানে কিন্তু অনেকটা সময় চলে গেছে, 19th সেঞ্চুরি এবং আর্লি 20th সেঞ্চুরি। এইটা যাওয়ার কারণ আমাদের কিছু কিছু ডিভাইসেস, কিছু কিছু টেকনোলজিস ইম্প্রুভ হতে সময় লাগে, এই সময়টা অনেকটা লেগেছে। দেন দ্য পিরিয়ড বিটুইন 1930 and 70, ওয়েন দ্য ফিল্ড বিকেম মোর স্পেশালাইজড, যেখানে রেডিওলজি করা হচ্ছে, হিস্টোলজি করা হচ্ছে এবং সেরোলজি করা হচ্ছে অফ দোজ স্পেসিমেন্স, নট অ্যামং দি লিভিং হিউম্যান বিং, অফ দোজ স্পেসিমেন্স ফাউন্ড ইন সার্টেন সাইটস অফ অফ দ্য ওয়ার্ল্ড। আর লাস্টলি এখন আমরা যে স্টেজে আছি সেই স্টেজে ডিএনএ স্টাডি, RNA study, all those ultra-modern genetic studies are there to identify certain diseases, disease patterns or certain reasons of extinction of population in the prehistoric age. So, এইভাবে আমরা প্যালিওপ্যাথোলজির সঙ্গে আমাদের হেলথ অ্যান্থ্রোপোলজির একটা রিলেশনশিপ টানতে পারি। নেক্সট এপিডেমিওলজি, হুইচ ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট ইন হেলথ অ্যান্থ্রোপোলজি। প্রথমে আমরা যেটা দেখতে চাইব সেটা হচ্ছে হোয়াট ইজ দি গোল অ্যান্ড এম অফ এপিডেমিওলজি। দ্য ফার্স্ট পয়েন্ট সেজ determine the primary agent of or ascertain causative factors. Corona, tar causative factor hocche COVID SARS-CoV-2 virus. So we have to identify the causative factor. Malaria, causative factor female anopheles mosquito. So this is the first job. And some diseases are there in human society, that is high blood pressure or cancer, we do not know the causative factors, and that's why there is no medicine to cure those chronic illnesses, that is cancer or diabetes or whatever. Then second point says understand the causation of disease, disorders or conditions. The causation, how these causative factors is causing the disease, that is called the causation of disease. Sheitake amader ber korte. Next, determine the characteristic of the agent or causative factor. আমরা এই কোভিডের কালে অনেকবার শুনে এসেছি মিউটেশন হচ্ছে তাদের মধ্যে, দ্যাটস ওয়াই এটা আরো বেশি ছড়াচ্ছে, ডেল্টা টাইপ, এক্স টাইপ, ওয়াই টাইপ, অনেকগুলো কজেটিভ মানে অনেকগুলো চেঞ্জেস ওই পার্টিকুলার ভাইরাসের মধ্যে এসছে, যে কারণে আমরা তার ট্রান্সমিশনটাকে ট্রেস করতে পারছিলাম না, এখন করতে পেরেছি অনেকটা অনেকটা, নট পুরোটা, অনেকটা। সো ডিটারমিন দি ক্যারেক্টারিস্টিক্স, এই পার্টিকুলার ক্যারেক্টারিস্টিক্স অফ দ্যাট ভাইরাস। আরেকটা এক্সাম্পল দেওয়া যায়, সেটা হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, টিবি ভাইরাস। টিউবারকিউলোসিস ভাইরাসও নিজেদের মধ্যে মিউটেশন করে, মিউটেশন করে ওই পার্টিকুলার কোনো ডিজিজের, ওই পার্টিকুলার কোনো ড্রাগ যখন কোনো পেশেন্টকে দেওয়া হচ্ছে, টিবি পেশেন্টকে, তখন ওই ভাইরাসগুলো, ওই ব্যাকটেরিয়াগুলো বুঝতে পারে যে এই ড্রাগটা কন্টিনিউয়াসলি দেওয়া হলে আমরা মরে যাব। অ্যান্ড দ্যাটস ওয়াই তারা নিজেদের মধ্যে মিউটেশন করে নেক্সট জেনারেশন এরমভাবে প্রডিউস করে, যাতে কিনা এই পার্টিকুলার ড্রাগটা সেই পার্টিকুলার ব্যাকটেরিয়ার উপর আর কাজ করতে না পারে। And that's why তখন অন্য একটা ড্রাগ দেওয়া হয়। এইরকম করতে করতেই কোনো একটা টিবি পেশেন্ট বিকামস MDR, মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স, তখন তার মধ্যে আর সেই ব্যাকটেরিয়াগুলো এতটাই ইন্টেলিজেন্ট, সেই ব্যাকটেরিয়াগুলো আর কোনো ড্রাগেই, দে আর নট ডেস্ট্রয়েড বাই এনি ড্রাগ, সো দ্য পেশেন্ট ডাইজ। নেক্সট দ্য মোড অফ ট্রান্সমিশন, আগেইন করোনা ভাইরাস বাই এরোসোলস, আগেইন টিউবারকিউলোসিস ভাইরাস বাই এরোসোলস, আগেইন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ by unprotected sexual relationship by or the use of needles for multiple individuals. These comes under the mode of transmission. Then define the determine contributing factors. Ichhara ar kono contributing factor ase na ki oi particular disease, that has to be identified under epidemiology. Next, identify and explain geographic disease patterns. Je kono jano malaria ekta disease jeta bibhinno geographical location e bibhinno rokomer চিত্র তার দেখা যায়, ডিফারেন্ট পিকচার্স আর দেয়ার ইন ইন ডিফারেন্ট জিওগ্রাফিক্যাল রিজিয়ন্স, সো উই হ্যাভ টু আইডেন্টিফাই দ্যাট অলসো। অ্যান্ড দেন ডিটারমিন, ডেসক্রাইব অ্যান্ড রিপোর্ট দি ন্যাচারাল কোর্স অফ ডিজিজ, ডিসএবিলিটি, ইঞ্জুরি অ্যান্ড ডেথ, সমস্ত জিনিসটাই আমাদের উই হ্যাভ টু রেকর্ড
under the epidemiology of that particular disease. We have to record all the things, the change in symptom, the change in drug, whatever may be the procedure is. So determine control methods, we have to identify, we have to implement these certain control methods for not having the disease in my body. So this also comes under epidemiology. Determine preventive measures that I've already discussed in the previous point. The planning and development of health service. What services from the government sector, all the NGO sector, all any private sector should be there to prevent the spreading of disease. That should be taken care of by the epidemiologist under the domain of health anthropology. And then provide administrative and planning data. That data should be stored, which can be used by the future scientists or future policymakers to make policies not to have the disease in the population or in the individual. Kaji, ei point gulo epidemiology khubi important point. Je point gulo ke diye amra kono ekta disease, specifically kono ekta disease ke atkate pari. Ba rather atkanor chesta korte pari. এটা বলা যায় না যে এতগুলো করার পরও সেই ডিজিজ হবে কি না হবে সেটা কেউই বলতে পারে না, বাট উই ক্যান অ্যাট লিস্ট ট্রাই টু নট হ্যাভিং দি ডিজিজ। এই চারটে পয়েন্টকেই আমি প্রিভিয়াস স্লাইডে আলোচনা করলাম, হেলথ সার্ভেলেন্স, ডিজিজ ইনভেস্টিগেশন, অ্যানালিটিক স্টাডিজ অ্যান্ড প্রোগ্রাম ইভ্যালুয়েশন। এই এই চারটে পয়েন্ট, এই স্লাইডটা আমার আগে দেওয়া উচিত ছিল, এই চারটে পয়েন্টের আন্ডারেই ওই এম অ্যান্ড গোলস পড়ে অফ দি এপিডেমিওলজি। So I'm not discussing this right now because it's already been discussed. Then comes public health. Ekhane social cultural factor aste pare. Public health er social cultural factor ki hote pare? Number one, jeta onek jaygay amader Bharatbarshe ache, seta hocche male preference. Amra shongshare, amra bongshe so-called bati dewar jonno amader purush manush proyojon, jate shei family chole. And that's why female infanticide are there. Bibhinno jaygay কন্যা ভ্রূণ হত্যা এখনো পর্যন্ত হচ্ছে। তাতে সব থেকে বড় যেটা ক্ষতি হচ্ছে সেটা পপুলেশন পিরামিডের। আমরা বিভিন্ন ফিল্ডওয়ার্ক থেকে ফিরে এজ সেক্স স্ট্রাকচার তৈরি করার জন্য পপুলেশন পিরামিড তৈরি করি। এই পিরামিড সম্পর্কে যদি আমি একটু বলি, সেটা হচ্ছে যদি বেস যদি বড় হয় এবং পিক যদি ছোট হয় তাহলে সেই পপুলেশন ইজ গ্রোয়িং। তার কারণ বেস বড় হলে একটা জিনিস কোনো একটা জায়গায় থাকতে পারে, যেমন লাট টুটাকে আমি যদি পিনের ওপর আমরা ঘোরাচ্ছি বলে পিনের ওপর ঘুরছে, আমি যদি উল্টো করে জিনিসটাকে রেখে দিই তাহলে সেই জিনিসটা স্টেবল হবে, কিন্তু ওই পিনটার ওপর কিন্তু লাট্টুটা দাঁড়িয়ে থাকে না, সে পড়ে যাবে। কাজেই বেস যদি ছোট হয় তাহলে প্রবলেম ক্রিয়েট হবে পপুলেশন ডেমোগ্রাফিতে, সমস্ত ফার্টিলিটি রেটে প্রবলেম হবে, মর্টালিটি রেটে প্রবলেম হবে, তারপরে যে কোনো ইম্প্রুভমেন্ট অফ দি পপুলেশন সেখানেও সমস্যা হবে। আর এই বেশ ছোট বেশটাকে বড় করতে গেলে বোথ আমাদের মেল এবং ফিমেল দুটো বাচ্চাই প্রয়োজন, আদারওয়াইজ একটা দিকে যদি হেলে যায় তাহলে পিরামিড একদিকে হেলে যাবে। নেক্সট, এনভায়রনমেন্টাল নানান ইস্যু আছে, সেই নানান ইস্যুগুলো পাবলিক হেলথের আন্ডারে পড়ে। ইট মে বি পলিউশন, ইট মে বি এক্সটার্নাল, ইট মে বি ইন্টারনাল। পলিউশন হতে পারে, আমাদের ফুড হ্যাবিট হতে পারে, হোয়াট এভার মে বি দ্য কেস ইজ, দোজ ফ্যাক্টার্স আর অ্যাফেক্টিং পাবলিক হেলথ ভেরি মাচ। ইকুইটি ডিসপারিটিটা আমি একটু বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এই ছবিটা থেকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা গ্রাউন্ডে খেলা হচ্ছে যেখানে তিনজন ইন্ডিভিজুয়াল খেলা দেখার চেষ্টা করছে, তার মধ্যে একজন পাচ্ছে না, একজন ভালো করে পাচ্ছে আর একজনও পাচ্ছে। তাদের তিনজনেরকে সাপোর্ট করার জন্য তিনটে তাদের সাপোর্টিং ডিভাইস দেওয়া হয়েছে, তিনটে বক্স দেওয়া হয়েছে যার উপর তারা দাঁড়াতে পারে। কিন্তু এইভাবে যদি আমরা সোসাইটিকে চালাই তাহলে একটা সেক্টর কমপ্লিটলি বঞ্চিত থেকে যাবে, সব থেকে ডান দিকে যে ছবিটি দেখা যাচ্ছে। নেক্সট যদি এই ছবিটা আমি দেখি তাহলে যার যেটা প্রয়োজন তাকে সেটা দেওয়া হচ্ছে, এর বেশি নয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে যার প্রয়োজন ছিল না বক্সটার, তার থেকে বক্সটা নিয়ে নেওয়া হয়েছে, আর যার প্রয়োজন ছিল দুটো বক্সের তাকে সেই দুটো বক্স দেওয়া হয়েছে, যাতে কিনা তিনজনেই সেই খেলাটি দেখতে পায়। কিন্তু সব থেকে বেটার উপায় হচ্ছে টু রিমুভ the barrier from all the aspects. So this is the ideal picture, to remove the barrier, not completely, but in a way to protect themselves from the probable attack of the balls there. But the thing is, amon ekta barrier rakhte hobe je barrier er jonno tader aim ebong objective ta noshto na hoy,
কিন্তু তারা প্রোটেক্টেড অবস্থায় থাকে। সো দিস ইজ দি আইডিয়াল সিনারিও ইন এনি অ্যাসপেক্ট অফ অফ দি লাইফ। ইট মে বি এডুকেশনাল অ্যাসপেক্ট, ইট মে বি স্পোর্টস অ্যাসপেক্ট, ইট মে বি হেলথ অ্যাসপেক্ট, হোয়াট এভার। সো দিস শুড বি দি ইকুইটি। ইকুয়ালিটি বলতে যেটা বোঝানো হচ্ছিল সেটা প্রথম ছবিতে প্রত্যেকে ইকুয়াল জিনিস দেওয়া হয়েছে, আর লাস্ট ছবিতে যেটা বোঝানো হলো সেটা হচ্ছে ইকুইটি। সো আমরা যে কোনো পপুলেশনকে অল দি ফেসিলিটিস শুড বি গিভেন টু ইম্প্রুভ দি স্টেটাস অফ দি পপুলেশন। এথিক্স, এথিক্সটা আমি একটু ডিটেলে আলোচনা করতে চাই, বিকজ এথিক্স ইজ ভেরি ইম্পর্টেন্ট ইস্যু ইন অ্যান্থ্রোপোলজি, পার্টিকুলারলি দোজ হু আর ডুইং ফিল্ড ওয়ার্ক। হোয়াট ইজ এথিক্স? রাদার আই শুড স্টার্ট উইথ হোয়াট ইজ বায়ো এথিক্স। This is a field of study concerned with the ethics and philosophical implications of certain biological and medical procedures. Biological, I mean medical procedures, ta jodi boli, eta hoy kothay? Bibhinno nursing home e hote pare, bibhinno public health center e hote pare, uposhastho kendre hote pare. Ebong amra jara biological research kori, jokhon amra blood collection kori, kichu test korar jonno, shekhaneo ekta ethical jayga ashe. Shei jaygatake confirm korte gele ebong আমরা যদি পুরো স্টাডিটাকে, পুরো প্রজেক্টটাকে, পুরো ফিল্ড ওয়ার্কটাকে এথিক্যালি ক্লিয়ার রাখতে চাই, তাহলে আমাদের সেই স্টাডিটাকে প্রত্যেকটা ইনস্টিটিউশনে যে দুটো এথিক্যাল কমিউনিটি আছে, এথিক্যাল কমিটি আছে, একটা হিউম্যান এথিক্যাল কমিটি, যখন আমরা হিউম্যান সাবজেক্ট নিয়ে কাজ করি সেই পার্টিকুলার রিসার্চটা সেই হিউম্যান এথিক্যাল কমিটি যদি অ্যাপ্রুভ করে তবেই সেই কাজটা করা উচিত। আরেকটা থাকে অ্যানিম্যাল এথিক্যাল কমিটি, ফিজিওলজি, বায়োমেডিক্যাল সায়েন্স, জুওলজি, এরাও তো বিভিন্ন প্রাণীদের নিয়ে কাজ করে, জীবন্ত প্রাণীদের নিয়ে, তারা ইঁদুর নিয়ে কাজ করে, তারা গিনিপিগ নিয়ে কাজ করে, তার জন্য একটা অ্যানিমেল এথিক্যাল কমিটি থাকে, সেই কমিটির থ্রু দিয়ে এই প্রজেক্ট বা এই স্টাডিটা করতে হয়। এইগুলো হচ্ছে এথিক্সের বিভিন্ন ব্রাঞ্চ যেখানে এথিক্স কাজ করে। উই উইল ডিল মোস্টলি উইথ দি ক্লিনিক্যাল রিসার্চ বা বায়ো এথিক্স, যেটা করে পাবলিক হেলথ, রিসার্চ অ্যালোকেশন এবং নার্সিং। সো এথিক্স কিন্তু প্রত্যেকটা ডোমেনেই আছে, বায়ো এথিক্সে আছে, এই বিজনেসে আছে, সোশ্যালে আছে, আইটি সেক্টরে আছে, আদার্স বলতে স্পোর্টস সেক্টর হতে পারে, হেলথ সেক্টর হতে পারে, যে কোনো সেক্টরে এথিক্স মাস্ট বি দেয়ার। আমরা তো এথিক্স মানে পালন করা উচিত আমাদের অ্যান্থ্রোপোলজিক্যাল যারা ফিল্ড ওয়ার্ক করি। এই টার্মিনোলজিটাও খুবই ইম্পর্টেন্ট একটা টার্মিনোলজি, দ্যাট ইজ দি ভলেন্টারি ইনফর্মড কনসেন্ট। এখানে যেগুলো থাকে সেটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়ালকে আই ওয়ান্ট টু ইনক্লুড দ্যাট ইন্ডিভিজুয়াল ইন মাই স্টাডি, সো আই হ্যাভ টু ন্যারেট দেম দি টোটাল এইমস অ্যান্ড অবজেক্টিভ অফ দি প্রজেক্ট অফ দি স্টাডি দ্যাট আই এম গোয়িং টু ডু উইথ দ্যাট ভেরি ইন্ডিভিজুয়াল। সো দ্য ইন্ডিভিজুয়াল হ্যাজ রিসিভড দি নেসেসারি ইনফরমেশন এক্সপ্রেসড ইন স্পোকেন ওয়ার্ডস অ্যান্ড ইন রাইটিং, অর্থাৎ তাকে লিখে সেটাকে পড়াতে হবে যে হোয়াট উই আর গোয়িং টু ডু উইথ দেম, হ্যাজ অ্যাডিকুয়েটলি আন্ডারস্টুড দি ইনফরমেশন। আমাকে এটা বুঝতে হবে যে সে প্রত্যেকটা ইনফরমেশন বুঝেছে এবং হ্যাজ মেড দি চয়েস টু পার্টিসিপেট, তাকে কোনো রকম জোর নয়, কোনো রকম আন্ডার থ্রেট নয়, সে যদি বুঝে থাকে এবং পার্টিসিপেট করতে চায় ভলেন্টারিলি তবেই সে পার্টিসিপেট করবে। কি লেখা থাকে সেখানে? রিসার্চ ডেসক্রিপশন লেখা থাকে যেখানে আমি বলবো তাকে যে আমি এই করতে এসেছি। ওই পার্টিকুলার পার্টিসিপেন্টের যদি কোনো রিস্ক থাকে, অর্থাৎ আমি যদি তাকে ছুঁচ ফুটিয়ে 2 ml ব্লাড নিই সুগার টেস্ট করবো বলে, সেই ছুঁচ ফোটালে তার কিন্তু প্রবলেম হতে পারে, তার লাগতে পারে, হিমাটোমা হয়ে যেতে পারে, ছুঁচটা যেখানে ফোটানো হচ্ছে সেখানে যদি কালো হয়ে যায় সেটাকে হিমাটোমা বলে, সেটা হতে পারে, সেগুলো তাদের বলতে হবে পরিষ্কার ভাষায়, এগুলো হতে পারে। নেক্সট, তারা কি বেনিফিটেড হবে, এই যে সে আমাদের স্টাডিতে অংশগ্রহণ করবে তাদের বেনিফিটটা কি সেটাও তাদের বোঝাতে হবে। সে যদি আমাদের স্টাডিতে ইনক্লুড হতে না চায়, কোথায়, ওয়্যার হি অর শি মে গো ফর দি পার্টিকুলার পারপাস, যেটা বলতে হবে নিয়ারেস্ট প্রাইমারি হেলথ সাবসেন্টারে যাওয়া উচিত, হেলথ সেক্টরে যাওয়া উচিত, হেলথ সেন্টারে যাওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি, ওই এরিয়াতে যে সার্ভিস প্রোভাইডার আছে। নেক্সট, অ্যাসিওরেন্স দ্যাট ইনফরমেশন উইল বি কেপ কনফিডেন্সিয়াল, ভেরি ইম্পর্টেন্ট। আমরা যা ডেটা তার থেকে নেব সেটা আমি কনফিডেন্সিয়াল রাখবো, আমি কাউকে সেটা শেয়ার করবো না, শুধু উই উইল ইউজ দ্যাট ডেটা ইন আওয়ার রিসার্চ পারপাস, আর কোনো পারপাসে, কোনো কমার্শিয়াল পারপাসে সেই ডেটা ইউজ করা করবো না। কম্পেনসেশন ফর টাইম ট্রাভেল অর পসিবল হার্ম, পসিবল হার্ম কি, যদি হাতে হিমাটোমা হয়ে যায় তার চিকিৎসার যা
জন্য যেটা কম্পেনসেশন সেটা রিসার্চারকে করতে হবে, সে নিজের পয়সায় করবে না। আমরা অ্যান্থ্রোপোলজিস্টরা সাধারণত যখন এথনোগ্রাফিক ফিল্ড ওয়ার্ক করতে যাই বা আমাদের পিএইচডি বা এমফিল এর ফিল্ড ওয়ার্ক করতে চাই, আমরা সেই ইন্ডিভিজুয়ালদের কিছু সময় নিয়ে নিই। যদি পসিবল হয় সেই সময়ের দাম তাকে দিতে হবে, সবসময় টাকা পয়সা দিয়ে সেই দাম মেটানো যায় না, অন্য কোনোভাবে সেইটা দ্য রিসার্চার হ্যাজ টু থিঙ্ক হাউ টু কম্পেনসেট দ্য টাইম অফ দ্যাট পার্টিকুলার ইন্ডিভিজুয়াল হু ইজ পার্টিসিপেটিং ইন ইউর স্টাডি ফর ইউর পারপাস। এটা সবসময় মাথায় রাখতে হবে, তারা আমাদের জন্য আমাদের স্টাডিতে পার্টিসিপেট করছে, তাদের কিন্তু খুব একটা লাভ নেই। নেক্সট কন্ট্যাক্ট, যদি সেই কারণে কাউকে তিনি কন্ট্যাক্ট করতে চান সেই স্টাডি পার্টিসিপেন্টস, কাকে কন্ট্যাক্ট করবেন সেটাও ডিটেল লিখে রাখতে হবে। আর ভলেন্টারি পার্টিসিপেশন অ্যান্ড উইথড্রল, সে যে কোনো সময় এই স্টাডি থেকে নিজেকে উইথড্র করে নিতে পারে, সেটাও তাকে বোঝাতে হবে যে ইউ ক্যান উইথড্র ইয়োর পার্টিসিপেশন অ্যাট এনি পয়েন্ট ইন টাইম থ্রু আউট দি প্রজেক্ট। আরেকটু কিছু বলা যায়, অ্যাডিকুয়েট আন্ডারস্ট্যান্ডিং ইনক্লুডস দি ডিফারেন্স বিটুইন রিসার্চ অ্যান্ড হেলথ কেয়ার। আমরা রিসার্চ করতে যাচ্ছি অ্যান্থ্রোপোলজিস্টরা, আমরা তাদের ট্রিটমেন্ট করতে যাচ্ছি না, এইটা প্রথম তাদের খুব ভালো করে বোঝাতে হবে। বিকজ আমরা যখন কোনো মানে রিমোট ট্রাইবাল ভিলেজে যাই বা রিমোট ভিলেজে যাই যেখানে তাদের ইকোনমিক স্টেটাস খুব একটা ভালো নয়, দে ডিমান্ড সাম ট্রিটমেন্ট ফ্রম আস, কিন্তু আমরা সেটার জায়গায় নেই, উই আর নট মেডিকেল প্র্যাকটিশনার্স, আমরা সেটা করতে পারি না, সেটা অন্যায়। সো উই হ্যাভ টু লেট দেম আন্ডারস্ট্যান্ড that we are there to research, not for treatment. Next, after thinking seriously about the information, the person can arrive at a decision without being forced. অর্থাৎ সে যেটা আগে বললাম, জাস্ট আই টোল্ড ইউ আর্লিয়ার যে দে হ্যাভ টু দে ক্যান উইথড্র দেমসেলফ ফ্রম দিস স্টাডি অ্যাট এনি পয়েন্ট ইন টাইম, অ্যান্ড উই শুড নট অ্যাপ্লাই এনি ফোর্স অর আনডিউ ইন্ডিউসমেন্ট। The nature of our data collection techniques does have an effect on the future researchers. We used to write a paper, scientific paper, where we write the methodologies with the help of which we collected the data and we analyzed the data and we interpret the data. So that methodologies can be adopted by the future researcher. So there should not be any false statement regarding the methodology, because you would be referred by your future generation. So there is no chance of making any false statements there. Okay, we should avoid treating respondents and others in such a way that it discredits the research enterprise. So it's not in our domain that we should treat a respondents like this way. So we need to properly acknowledge the contribution of other colleagues. আমি যখন ফিল্ড ওয়ার্ক করতে যাব, আমার পিএইচডির জন্য ডেটা কালেকশন করব, কেউ যদি আমাকে হেল্প করে, ইন্টারপ্রিটার ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রিট হিসেবে কাজ করে বা ডেটা কালেকশনে কাজ করে, আমাকে হেল্প করে, তাদের প্রপার অ্যাকনলেজমেন্ট দেওয়াটাও এথিক্স এর আন্ডারে পড়ে। অ্যাভয়েডিং ওভার স্টেটিং, আমি বেশি কিছু লিখবো না, আমার এক্সপার্টিজের মধ্যেই আমি থাকব, সো দ্যাট আই কুড সে ভেরি ক্লিয়ারলি আই ক্যান clear the concept of the others. That's why in the beginning ami bollam hoyto shurute ami social culture anthropology dike otota ghenste parbo na, because I am a biological anthropologist, I'm a student of biological anthropology. No overclaiming, ami eta korechi shetake bariye bolar kono jayga amader kono paper e nei, kono project e nei, kono study report e nei, ja korechi tai, that's it, er baire jawar kono jayga nei. Making the sponsors aware of the limitation, আমাদের এই প্রজেক্ট করার জন্য বিভিন্ন স্পন্সরার আমাদের টাকা দিয়ে থাকে, ভিলেজের কাছাকাছি কোনো একটা জায়গায় ক্যাম্প করতে হবে, সেখানে থাকতে হবে, ঠান্ডা লাগলে লেপ তো সব কিনতে হবে, অ্যান্ড সো অ্যান্ড সো ফোর্থ, খাওয়া দাওয়া করতে হবে। সো উই ইউজ টু গেট সাম মানি ফ্রম এনি ফান্ডিং এজেন্সিস, উই হ্যাভ টু টেল দেন দ্যাট দেয়ার আর সার্টেন লিমিটেশনস, সেই পার্টিকুলার জায়গাটায় কোনো রিক্সা যায় না, দ্যাটস ওয়াই আই হ্যাড টু হায়ার আ কার, and you have to pay for the car price, the car hiring charges, that you have to convey the message to the sponsor with justification. So these all are points, very important points coming under the bioethics.
So now I'm coming to a very important aspect of the health research or the anthropology of health, that's the terminologies. So we have to be completely crystal clear about the terminologies that we are using in certain in writing certain papers, in teaching our students. So let me begin with endemic, a disease or pathogen present or usually prevalent in a given population. A given population by geographic region, a population, given population mane kon gulo, eta linguistic population hote pare, eta bibhinno age group population hote pare, eta male female separate population hote pare, whatever. A population ta ke amra bibhinno bhabe bhag korte pari. Sei disease jeta, say for example, ki bolbo, হুপিং কাশি আমাদের ছোটবেলায় দেখেছি আমরা, বাচ্চাদের মধ্যে হতো, বড়দের মধ্যে হতো না, তাহলে এটাকে বলা যেতে পারে এন্ডেমিক। তবে বাচ্চাদের মধ্যে হয় বড়দের মধ্যে হয় না সেটার একটা আলাদা টার্মিনোলজি আছে, সেটা হচ্ছে হলো এন্ডেমিক, উইচ ইজ মোস্টলি ফাউন্ড অ্যামং দ্য চিলড্রেন, নট অ্যামং দ্য অ্যাডাল্টস। আরেকটা আছে হাইপার এন্ডেমিক, ইকুয়ালি এন্ডেমিক ইন অল এজ গ্রুপস। সো এন্ডেমিক, হলো এন্ডেমিক এবং হাইপার এন্ডেমিক। এরপর যেটা আসে এপিডেমিক, আ ডিজিজ অকারিং সাডেনলি ইন নাম্বার্স far exceeding those attributable to endemic in a particular area. Epidemic is restricted in a particular area. Kintu ei particular disease ta jokhon sei area r kono boundary na mene puro globe e choriye jay, je shobdo ta amra bigoto we are listing from last more or less 2 years, that is the pandemic, a widespread epidemic distributed or occurring widely throughout a region, country, continent or globe. So this slide shows the a bit difference between disease, sickness and illness. Let me begin with illness. The person's subjective experience of symptoms, kichu symptom, kichu lokkhon amader moddhe dekha gelo jeta niye amra doctor er kache gelam, kono lokkhon jodi amader moddhe kono symptom jodi dekha na jay amra doctor er kache jai na, we never go to a doctor. Next, the sickness. Sickness is more or less a social term. Jemon, sex is a physical term and gender is a social term. Likewise, sickness is more or less a social cultural term. Je kina ekta condition ke bojhay. Ki condition? Sickness kintu sob shomoy je rog ta noy. Jemon sea sickness. Jemon examination sickness. So these are not disease, but certain condition. So there is a big difference between illness and sickness. A disease kon gulo, what are the diseases? When it is diagnosed by certain tests by a medical practitioner, jokhon kono ekta illness ke ba kono symptom ke ba sickness e kichu test er madhyome diagnose kora hoy. For example, fever is a symptom or illness. Okay, fever keno hoy? ডেঙ্গুর জন্য হয়, ম্যালেরিয়ার জন্য হয়, কোভিড এর জন্য হয়, টাইফয়েড এর জন্য হয়, এন্ড সো ফোর্থ. এবার উই স্টার্ট টু থিঙ্ক দ্যাট ওয়েদার ইটস আ ম্যালেরিয়া অর নট, সো উই প্রেসক্রাইব দি টেস্ট অফ ম্যালেরিয়া. ইফ ইট ইজ নেগেটিভ, দ্য ফিভার ইজ নট ডিউ টু ম্যালেরিয়া, দেন উই গো ফর ডেঙ্গু, দেন উই গো ফর কোভিড, দেন উই গো ফর হোয়াট এভার মে বি দি ডিজিজেস আর. যেটাতে পজিটিভ আসবে দেন the symptom would be treated as a disease. Incidence. Incidence is the new case of a particular disease or of a particular trait in a population in a single point in time, in a particular period of time. অর্থাৎ incidence হচ্ছে নতুন case. ঠিক তার পরে আসে prevalence, সেটা হচ্ছে existing case. Existing case or existing case কে বলা হয় prevalence, or the percentage of a particular disease in a particular point in time is prevalence. When a new case comes, then the new case would be termed as incidence. New case ele prevalence er rate ta bare. Next, syndrome. A syndrome is a collection of recognizable traits or abnormalities. Down syndrome. Down syndrome er jokhon amader likhte deya hoy amra je characteristic features gulo likhi, shegulo is a set of features, set of traits, যেটা কিন্তু ডাউন সিন্ড্রোমের ক্ষেত্রেই প্রযোজ্য. কিছু কমন ফ্যাক্টর থাকে যেগুলো আমরা অন্য কোনো সিন্ড্রোমে ইউজ করতে পারি, যেমন মেন্টাল রিটার্ডনেস. কিন্তু সিন্ড্রোমের স্পেসিফিক কিছু সেট অফ ট্রেটস বা সেট অফ অ্যাবনর্মালিটিস থাকে,
next disorder, it's a disruption of the disease to the normal or regular functions. Mental disorder. আমাদের মাথা যেভাবে কাজ করে সেখান থেকে যদি একটু সরে যায় then we can say it's a mental disorder. Okay? Morbidity. Morbidity is a state of having a specific illness or condition. পার্টিকুলার একটা ডিজিজের জন্য মর্বিডিটি হয়। আমরা যখন ফিল্ডে যাই মর্বিডিটি ডেটা কালেকশন করি। একটা পার্টিকুলার ডিজিজ সেই ফ্যামিলিতে লাস্ট 3 মাসে হয়েছিল কিনা, লাস্ট মাসে হয়েছিল কিনা, সবসময় একটা পিরিয়ডের ব্যাপার থাকবে, একটা স্প্যানের ব্যাপার থাকবে। While morbidity can refer to an acute condition such as a respiratory infection or whatever, আরো অনেক example দেয়া যেতে পারে। Then comes mortality. Refers to the number of deaths that have occurred due to a specific disease. Mortality অনেক কারণে মানুষ মারা যেতে পারে, কিন্তু ওই পার্টিকুলার কারণে, say for example stroke বা cardiac arrest, সেই পার্টিকুলার রোগে কতজন ইন্ডিভিজুয়াল একটা পার্টিকুলার টাইমে মারা যাচ্ছে, that is the mortality rate of cardiovascular disease বা heart attack বা mortality rate of cerebral stroke. So mortality is not the whole causes of disease or causes of death. Causes of death for a particular disease comes under mortality. Comorbidity, we are very much acquainted with this term. It means that you have more than 2 illnesses or condition at the same time. A simple difference of comorbidity and multimorbidity is that comorbidity is the second disease is somewhat related to the first one. But multimorbidity, any two of the disease, one may be AIDS and the next one may be cancer, which are not related. So this is another terminology on which very much researches are going on in last 2 decades. It's not a very old terminology. Multimorbidity is a very new terminology. So this is the we have come to the halfway, or I would take maximum 10 minutes maximum. And the next part of my talk, I present the slides in 2 different topics. One is women's reproductive health, and the other is chronic disease and mental disease. So let me begin with the women's reproductive health, or the reproductive health awareness. RHA means reproductive health awareness. Is a educational approach. Awareness shob shomoy ekta approach. একটা শিক্ষা দেওয়ার একটা প্রচেষ্টা টু মেক দ্য ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার অফ সার্টেন থিংস, এক্ষেত্রে দ্য রিপ্রোডাক্টিভ হেলথ। ইন আদার ওয়ার্ডস, রিপ্রোডাক্টিভ হেলথ অ্যাওয়ারনেস ইজ অ্যান অ্যাপ্রোচ ডিজাইন টু হেল্প পিপল লার্ন টু অবজার্ভ দেয়ার ওন বডিজ, নাম্বার ওয়ান, আন্ডারস্ট্যান্ড ইটস নর্মাল চেঞ্জেস, আমাদের বডিলি চেঞ্জ হয় আমাদের অ্যাডোলেসেন্সের পর, অ্যান্ড নো হোয়াট ইজ হেলদি অ্যান্ড টিপিক্যাল ফর দেম। পার্টিকুলার একটা ইন্ডিভিজুয়ালের জন্য কোনটা হেলদি কোনটা আনহেলদি, উই নিড টু নো, উই নিড টু ক্লিয়ার আওয়ার কনসেপ্ট রিগার্ডিং দিস। ইট হেল্পস পিপল থিঙ্ক অ্যাবাউট দি অ্যাবাউট অ্যান্ড আন্ডারস্ট্যান্ড কালচারাল ফ্যাক্টর্স দ্যাট ইনফ্লুয়েন্স দেয়ার রিপ্রোডাক্টিভ হেলথ। ওয়াই রিপ্রোডাক্টিভ হেলথ ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট ইন অ্যান্থ্রোপোলজি। রিপ্রোডাক্টিভ হেলথের একটা হিউজ ভেরিয়েশন পপুলেশন টু পপুলেশন আছে, হিউজ ভেরিয়েশন। এবং রিপ্রোডাক্টিভ হেলথের ওপর যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে পপুলেশন ডেমোগ্রাফি। পপুলেশন ডেমোগ্রাফি ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট অগেইন ইন অ্যান্থ্রোপোলজিক্যাল আসপেক্ট। ডেমোগ্রাফি যদি ঠিকঠাক না থাকে বিভিন্ন পপুলেশন, ইন দ্য পপুলেশন উড বি এক্সটিঙ্ক। একটা এক্সাম্পল এখানে দেওয়া যেতে পারে, দের ইজ আ ট্রাইবাল পপুলেশন নেমড টোটো রিসাইডিং ইন মাদারিঘাট রিজন অফ জলপাইগুড়ি। দে ইউজ টু ফলো আ পার্টিকুলার ম্যারেজ প্যাটার্ন অফ consanguineous marriage, and we know, those who are biological anthropologists here, we know that consanguineous marriage is between blood relative, and it has a probability to increase the prevalence of X-linked recessive trait. ওদের মধ্যে থ্যালাসেমিয়ার একটা প্রবণতা বেড়ে গেছিল, কিন্তু তাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা হওয়ার পর তাদের এই কনস্যাঙ্গুইনিয়াস ম্যারেজটা একটু হলেও কমেছে। So this is very important part, reproductive health of women and obviously men, to make a population stable. It helps people communicate appropriately with partners. Shetao amader proyojon,
আমাদের লাইফ পার্টনার, আমি যদি বায়োলজিক্যাল টার্মে বলি আমাদের মেটিং পার্টনারের সঙ্গে আমাদের যে কমিউনিকেশন, দ্যাট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট। আমাদের চিলড্রেনকেও সেরকমভাবে অ্যাওয়ার করতে হবে, প্যারেন্টস, ঠিক আছে, উই হ্যাভ রিটেন প্যারেন্টস ইয়ার, তাদেরকেও কিছু অ্যাওয়ারনেসের প্রয়োজন। মানে স্কুল স্কুল গোয়িং যারা চিলড্রেন হয় সেখানে যদি কোনো প্রোগ্রাম করা যায় উইথ দ্য প্যারেন্টস, তাদের অ্যাওয়ারনেসের জন্য রিগার্ডিং দি রিপ্রোডাক্টিভ হেলথ অ্যাওয়ারনেস, উইচ ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট। অগেন আই এম সেইং, এই চারটে যে পিলার রয়েছে, একটা বডি অ্যাওয়ারনেস অ্যান্ড সেলফ কেয়ার, দু নম্বর হচ্ছে সেক্স বা জেন্ডার, তিন নম্বর সেক্সুয়ালিটি, অ্যান্ড চার নম্বর ইন্টারপার্সোনাল কমিউনিকেশন, এই চারটে স্তম্ভের ওপর যেটা দাঁড়িয়ে আছে সেটা রিপ্রোডাক্টিভ হেলথ অ্যাওয়ারনেস। এখানে হয়তো একটু ছোট করে দেখা যাচ্ছে, ওপরে এজিং, ইনফ্যান্সি, চাইল্ডহুড, অ্যাডোলেসেন্ট, ফার্টাইল এজ, এটাকে ভেতরে যে কথাগুলো লেখা রয়েছে সেটা আমিও এখানে খুব স্পষ্ট দেখতে পাচ্ছি না, ইটস নট ক্লিয়ার টু মি অলসো, বাট আই ক্যান সে দ্যাট আন্ডার ইনফ্যান্সি উই হ্যাভ বার্থ, ল্যাকটেশন, ইন আন্ডার চাইল্ডহুড উই হ্যাভ মেনস্ট্রুয়েশন, উই হ্যাভ সার্টেন, আন্ডার চাইল্ডহুড অ্যান্ড অ্যাডোলেসেন্ট উই হ্যাভ মেনস্ট্রুয়েশন, উই হ্যাভ সার্টেন বডিলি চেঞ্জ, সার্টেন সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স, ডেভেলপমেন্ট অফ সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স, অ্যান্ড সো অন। ইন ফার্টাইল এজ উই হ্যাভ টু কনসিভ, প্রেগনেন্সি, প্রিনেটাল কেয়ার অ্যান্ড পোস্টনেটাল কেয়ার অ্যান্ড কেয়ারিং অফ চাইল্ড, অ্যান্ড ডিউরিং দি এজিং উই হ্যাভ মেনোপজ, উই হ্যাভ ডিফারেন্ট ডিসঅর্ডার্স রিলেটেড টু মেনোপজ। এই সমস্ত ডোমেনে কি ইনফ্যান্সি, কি চাইল্ডহুড, কি অ্যাডোলেসেন্ট, কি এজিং, সমস্ত ডোমেনে রিপ্রোডাক্টিভ হেলথ অ্যাওয়ারনেসের পয়েন্টসগুলো পাল্টে যাবে, কিন্তু দ্য মেইন মোটো ইজ টু আন্ডারস্ট্যান্ড দি প্রিন্সিপাল, টু আন্ডারস্ট্যান্ড দি হেলদি হেলদি প্র্যাকটিস পার্টেনিং টু রিপ্রোডাক্টিভ হেলথ। What are the goals of reproductive health awareness? To empower people to understand and take action to meet their own reproductive health care. Next, tader janate hobe je bibhinno jaygay the hygiene related, health related awareness, health related products are available, that is in primary health centers or sub centers in rural area, sanitary napkins or the condoms are regularly available. And the use of those contraceptives has to be clearly understood by the individuals who will be use those devices. Facilitate the incorporation of body awareness, sexuality, self-care, all are important for reproductive health awareness. And incorporate positive cultural beliefs, which is very much important. Cultural belief, amra jodi মেনস্ট্রুয়াল হাইজিনের কথাই বলে থাকি বা মেনস্ট্রুয়াল হেলথের কথা, মেনস্ট্রুয়াল পিরিয়ডের কথা যদি ভেবে থাকি, তাহলে তার সঙ্গে রিলেটেড অনেক কালচারাল বিলিফ আছে। আমি রিসেন্টলি, আমি এক্ষুনি পপুলেশনটার নাম মনে করতে পারছি না, তারা জঙ্গলের ধারে থাকে এবং জঙ্গলের মধ্যে বিভিন্ন কুটির রয়েছে, ছোট ছোট কুটির তৈরি করে রাখা আছে, স্মল হাউজেস ওয়ার দি মেনস্ট্রুয়েটিং উইমেন আর স্টেইং ফর 5 to 6 days ইন আ ভেরি ন্যাস্টি এনভায়রনমেন্ট, ইন আ ভেরি আনহাইজিনিক এনভায়রনমেন্ট। সো দিস হ্যাজ টু বি eradicated from the society and let them understand that no, this is a normal physiological phenomenon by which a baby is born, which is immensely important, which is necessary, which is needed for a baby. These are certain points we used to say under reproductive health care: effective maternal and child health care, increased access to contraceptive care to control over the population, safe management of unwanted pregnancies, jate kina forced abortion na kora hoy ba jodi korano hoy thik jaygay jeno korano hoy, under certain institution, under certain expert hands, and so on and so forth. Nutrition is always an important thing in every aspect of life, whether it's a childhood, it's a woman or man, whoever, in aged population. Prevention and treatment of RTI and STD, you have to know what reproductive tract infection is and how it transmits. You need to know what sexually transmitted diseases are and their mode of transformation from one individual to another. Next, the reproductive health services for adolescents. Adolescents group ta emon ekta group je group ta ke jodi fully facilitated na kora hoy, both culturally, socially, from familial aspect, from biological aspect, the population would be destroyed. Amra anthropologists ta sob shomoy population er kotha ta bole thaki because we really
need to know the population variation, need to know the population variation in all the aspects, in health aspects, in sociological, social cultural aspects, in any aspects of life. Next, prevention and treatment of gynecological problems, jeta kina women's their ekmatro khetre amader khetre women's khetre projojjo hobe. So we need to cure them from possible gynecological problems. Screening and treatment of cancers, especially uterine, cervical and breast cancer. Ekhane kichu genetics er kaj royeche, kintu these cancer disease or specifically breast cancer tar khetre kichu genetic association paoa geche, kintu regular treatment, regular screening kora, jemon pap smear test, it's very much important. Jemon mammography, it's very much important. It has to be done in a regular process, in regular basis. So we have to let them know that these are very important. Egulo khubi guruttopurno jinish je gulor dara amra onek khetre onek individual ke cure korte pari. Okay, the last part of my talk, the chronic disease and mental health. Chronic disease amra kader bolbo? Chronic diseases are defined broadly as conditions that last for 1 year or more and require ongoing medical attention. সবসময় মেডিকেল অ্যাডিশন প্রয়োজন হবে এবং যেটা 1 ইয়ারের বেশি থাকবে। এক্সাম্পলস আর রেনাল ডিজিজ, লিভার ডিজিজ, সিওপিডি মানে ক্রনিক ওবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, কার্ডিওভাস্কুলার ডিজিজ অ্যান্ড সো অ্যান্ড সো ফোর্থ। এটা একটা ফর্মুলা, এই ফর্মুলাটা একটুখানি কি বলবো, অন দিস ফর্মুলা অল দি ডিজিজের আর বেসড অন। সো টি স্ট্যান্ডস ফর ট্রেট, ডি স্ট্যান্ডস ফর ডিজিজ, জি স্ট্যান্ডস ফর জিন অ্যান্ড ই স্ট্যান্ডস ফর এনভায়রনমেন্ট। হোয়াট আর দ্য জিনস? So there are certain single nucleotide polymorphisms, restriction fragment length polymorphisms, insertion deletion polymorphisms. These polymorphisms are associated, are lies in many genes, and these polymorphisms are associated with many diseases. I am not saying affected. Kuno disease ke 100% gene dara affected. Single gene disorder gulo baad diye. Down syndrome, Klinefelter syndrome, hemophilia, thalassemia. এগুলো সম্পূর্ণভাবে জিন দ্বারা মানে জিন দ্বারা এগুলো হয়, বাট অল দোজ কমপ্লেক্স ডিজিজেস, ইনফেকশিয়াস ডিজিজেস, সেখানে অ্যাফেক্টেড কথাটা বলা যাবে না, আমরা যেটা বলি সেটা অ্যাসোসিয়েটেড হতে পারে। এবং এনভায়রনমেন্ট বলতে আমরা যেটা বোঝাই ইন্টারনাল হরমোনস, এনজাইমস যেখানে কাজ করে, এবং এক্সটার্নাল, এক্সটার্নালগুলো আই এম গোয়িং টু বি আ লিটল ডেসক্রিপটিভ রিগার্ডিং দি এক্সটার্নাল এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস, যেগুলোকে আমরা রিস্ক ফ্যাক্টর বলি, যেগুলো নন মডিফাইবল, আমরা চেঞ্জ করতে পারি না। উই ক্যানট কন্ট্রোল আওয়ার এজ, উই ক্যানট চেঞ্জ আওয়ার সেক্স অ্যান্ড দি জেনেটিক প্রিডিসপোজিশন, কিন্তু মডিফাইবল যেগুলো সেগুলো হাই ব্লাড প্রেশার হতে পারে, বডি ফ্যাট হতে পারে, ডায়াবেটিস হতে পারে, স্মোকিং হতে পারে, ডায়েটারি প্র্যাকটিস হতে পারে অ্যান্ড সো অ্যান্ড সো ফর। সো যে রিস্ক ফ্যাক্টরগুলো কাজ করে সেগুলো কিছু কিছু আমি এখানে এটা দিয়েছি, তার কারণ উই নিড টু নো হোয়াট হাই ব্লাড প্রেশার ইজ, we need to know what high blood lipids are, we need to know who are the overweight and who are obese, and we need to know who are diabetic. Ei cut off point gulo cross korlei tobe take amra hypertensive bolbo ba diabetic bolbo ba obese bolbo. Okay, ami detail ta ekhane read out korchi na. লাইফস্টাইল হচ্ছে এমন একটা জিনিস যে লাইফস্টাইলগুলোর মাধ্যমে, আমি একটু আগে যে ফ্যাক্টরগুলো বললাম তার মধ্যে পুরোটাই লাইফস্টাইলের আন্ডারে পড়ে। এই লাইফস্টাইল ফ্যাক্টরগুলো উই ক্যান মডিফাই, আমরা মডিফাই করতে পারি। উই ক্যান কন্ট্রোল আওয়ার ব্লাড প্রেশার বাই মিনস অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, বাই মিনস অফ লেস ফ্যাট রিচ ডায়েট, বাই মিনস অফ অ্যাভয়েডিং অ্যালকোহল ইত্যাদি ইত্যাদি। আমরা বিভিন্ন রকমভাবে লাইফস্টাইল মেজারগুলোকে চেঞ্জ করে আমরা ওই মডিফাইবল রিস্ক ফ্যাক্টরগুলোকে চেঞ্জ করতে পারি বা মডিফাই করতে পারি। সো এই ডায়াবেটিস বা হাইপারটেনশন এগুলোকে আমরা বিভিন্ন টার্মিনোলজিতে লাইফস্টাইল ডিসঅর্ডার বা লাইফস্টাইল ডিজিজও বলে থাকি। কি এই লাইফস্টাইল ফ্যাক্টরগুলো? সোশিও ইকোনমিক ডেমোগ্রাফিক ফ্যাক্টর তো আছেই, আমাদের এডুকেশনাল স্ট্যাটাস, অকুপেশনাল স্ট্যাটাসগুলো পড়ে। অর্থাৎ আমি যদি একটা চেইন তৈরি, একটা ফ্লো চার্ট করতে চাই, higher education status leads to higher a good occupation, a good occupation gives you more money, beshi taka hole amra riksha beshi avail korbo, amra taxi beshi avail korbo,
তাতে কি হবে, আমাদের থার্ড পয়েন্ট অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কমে যাবে। আমরা ডায়েটারি প্র্যাকটিসের দিকে, আমরা জাঙ্ক ফুড খেতে শুরু করব যেহেতু আমাদের পকেটে পয়সা আছে, আমরা অ্যালকোহল খেতে শুরু করব যেহেতু আমাদের টাকা রয়েছে। সো সোশিও ইকোনমিক স্ট্যাটাস এবং ডেমোগ্রাফি স্ট্যাটাসগুলো ইম্পর্টেন্ট। এক্সপোজার টু মাস মিডিয়া, মাস মিডিয়া থেকে আমরা বিভিন্ন ফুড প্রোডাক্ট, বিভিন্ন জিনিস সম্পর্কে অ্যাট্রাকটিভ ফুড আইটেমস আমরা অ্যাট্রাক্টেড হই এবং সেগুলোকে আমরা কনজিউম করার চেষ্টা করি, ফ্রাইড ফুড ইত্যাদি ইত্যাদি। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ডায়েট তো বললাম, অ্যালকোহল টোব্যাকো বললাম, ফ্যামিলি হিস্ট্রি কামস আন্ডার জেনেটিক্স, কাজেই ফ্যামিলি হিস্ট্রি আমরা যদি থাকে আমাদের ফ্যামিলি হিস্ট্রিতে কোনো ডিসঅর্ডার বা ডিজিজ, সেগুলো থেকে আমাদের একটু প্রিভেনশন পাওয়া উচিত বা বেঁচে চলা উচিত। আর লাস্ট অফ অল হচ্ছে স্ট্রেস। স্ট্রেস ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ফেনোমিনন বাই হুইচ ক্রনিক ডিজিজ আর অ্যাফেক্টেড। সো অ্যাবসলিউটলি দ্য লাস্ট পার্ট, মেন্টাল হেলথ, আমি একটা ডেফিনেশন এখানে তুলে দিয়েছি, আই এম নট রিডিং আউট, মেন্টাল হেলথ লিডস টু ডিপ্রেশন, লোনলিনেস, কগনিটিভ বিহেভিয়ার অ্যান্ড ফোবিয়া। এই চারটের আন্ডারে আরও অনেক কিছু রয়েছে, কিন্তু মোস্টলি দোজ ইন্ডিভিজুয়ালস আর অ্যাফেক্টেড বাই দিজ ডিসঅর্ডার্স অর দিস কন্ডিশনস কামস আন্ডার থ্রি প্রিন্সিপাল ডিসঅর্ডার্স। ওয়ান ইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার, নেক্সট ইজ মুড ডিসঅর্ডার, দুটো বি পড়ে গেছে, একটা বি হবে না, আর লাস্ট হচ্ছে সিজোফ্রেনিয়া ডিসঅর্ডার। এই তিনটের ওপর বেস করেই কিন্তু বাঁদিকের যেগুলো লেখা আছে, ডিপ্রেশন, লোনলিনেস, কগনিটিভ বিহেভিয়ার, কগনিটিভ বিহেভিয়ার বলতে আমি আসছি পরের কিছু কোয়েশ্চেন আর আছে, সো এবং ফোবিয়া, অনেকের ফোবিয়া থাকে, যারা উঁচু থেকে নিচে দেখতে ভয় পায়, যারা কোনো ছোট গর্তে ঢুকতে ভয় পায়, দ্যাটস কল্ড ক্লস্ট্রোফোবিয়া, এরকম অনেক ফোবিয়া আছে, থ্যানেটোফোবিয়া আছে। সো দিস থিংস আর কামিং আন্ডার ব্রড হেডিং অ্যাংজাইটি ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া ডিসঅর্ডার অ্যান্ড মুড ডিসঅর্ডার। সো আগেন দোজ ফ্যাক্টার্স আর কামিং অ্যাজ দি ফ্যাক্টার্স অ্যাসোসিয়েটেড উইথ মেন্টাল হেলথ। ওয়ান ইজ সোশিও ইকোনমিক, ডেফিনেটলি। ওই একটা গান ছিল আমাদের একটা ছোটবেলার, প্রত্যেকেই সেই সিনেমাটা দেখেছে, গুপি গাইন বাঘা বাইনে একটা গানে একটা লাইন ছিল যে যার রাজার অনেক বেশি টাকা আছে, আর দ্যাটস ওয়াই হি ইজ মোর টেন্সড যদি কোনো রবার সেই টাকা রবারই না হয়ে যায়। নেক্সট অকুপেশন, অকুপেশনাল হেলথ একটা আলাদা সেক্টরই আছে যেখানে প্রচুর লোকজন রিসার্চ করে অকুপেশনাল হেলথ, তার মধ্যে স্ট্রেস, অকুপেশনাল স্ট্রেস হেলথ, তার মধ্যে তো হিউজ অ্যামাউন্ট অফ পয়েন্টস অ্যান্ড সাব পয়েন্টস আছে, সো দ্যাট উড বি অ্যানাদার টক অফ ওয়ান আওয়ার অর টু আওয়ার্স। ফ্যামিলি স্টেটাস, সেই ফ্যামিলিতে যদি কোনো জেনেটিক ডিসপোজিশন থেকে থাকে অফ এনি অফ দি মেন্টাল ডিসঅর্ডার্স, তাহলে উই হ্যাভ আ চান্স। ফিজিক্যাল হেলথ, দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও কারোর মেন্টাল ডিপ্রেশন চলে আসতে পারে, সো ফিজিক্যাল হেলথ ইজ অ্যানাদার ইম্পর্টেন্ট ফ্যাক্টর। অ্যালকোহল কনজামশন, অত্যধিক অ্যালকোহল কনজামশনের ক্ষেত্রেও একটা মেন্টাল ডিসঅর্ডার হতে পারে। ফ্যামিলি হিস্ট্রি, অ্যাগেইন বললাম জিন, এটা রিপিট হয়ে গেছে, সরি। আরেকটা হচ্ছে এজ, এজ যত বাড়বে আমাদের মেন্টাল ডিসঅর্ডার তত বাড়ার চান্স, তার কারণ আমরা এখনো পর্যন্ত 72 কি 73 নিচে না 75 এর নিচে কোনো অ্যালজাইমার্স পেশেন্ট খুঁজে পাইনি, সো ওটা একেবারে আমরা বলতে পারি ওল্ডেস্ট ওল্ড এজের ডিজিজ। সো এজের সঙ্গে একটা কর্মক্ষমতা কমবে, তাকে লোকজন, বাড়ির অন্যান্য লোকজন অ্যাভয়েড করে চলতে পারে, তার উপর চিৎকার চেঁচামেচি করতে পারে, দে ক্যান শাউট, দ্য ইয়াঙ্গার জেনারেশন অফ আ ফ্যামিলি ক্যান শাউট ওভার দি ওল্ডার জেনারেশন, অ্যান্ড দ্যাট দোজ ফ্যাক্টার্স মে কজ সার্টেন মেন্টাল ডিসঅর্ডার অ্যামং দি এজড পপুলেশন। দিজ আর দি সিমটমস উইচ আর টু বি ফলোড intensely in an individual, withdrawing from friends, family and colleagues, avoiding activities that they would normally enjoy, je kina khub mane cinema dekhte bhalobasto she cinema dekha bondho kore dilo, these are primary symptoms of any of the mental disorders, sleeping too much or too little, eating too much or too little, feeling hopeless, kono jaygay she kono ar kono asha pacche na, he or she is completely hopeless in any of the activities of the total daily life, having consistently low energy, ekta mane ki bolbo, so hotash hoye pore thaka, kono rokom kaje kono enthusiastic na hoa, and so on and so forth, using mood attraction substance like alcohol e hoye jete addicted hoye jete pare, onnano drug addicted hoye jete pare, displaying negative emotions, always negative kotha bachcha bolte pare, being confused, or any of the issues
মেয়ার ফ্যামিলি ইস্যুস, পেটি ফ্যামিলি ইস্যুস, তাতেও যদি কেউ কনফিউজ হয়ে যায়, বিং আনএবল টু কমপ্লিট ডেইলি টাস্ক, দ্যাট ইজ অলসো অ্যান ইম্পর্টেন্ট সিমটম অফ মেন্টাল ডিসঅর্ডার, হ্যাভিং পারসিস্টেন্ট থটস অর মেমোরিজ দ্যাট রিঅ্যাপিয়ার রেগুলারলি, কিছু জিনিস বারবার তার মনে আসা এবং সে বলে ফেলা, that is also a symptom of mental disorder, and thinking of causing physical harm to themselves or others, nijer nije khoti kore fela ba onno kauke ekta mane fatal khoti kore dewaro ekta, egulo these are certain symptoms of at the beginning of mental disorder. These are certain tools by which we can measure the mental health. It's a geriatric depression scale. It consists of 15 questions developed by Yas Page in 1983. UCLA means University of California, Los Angeles Loneliness Scale, which can be used to measure the loneliness factors, loneliness condition of one individual. Cognitive function can be measured by the mini mental state examination, which has been given by Jorm in 1991. Quality of life, 28 points. This general health questionnaire is very important to find the quality of life current in current phases. It's established by the by Goldberg and Hiller. Next, the activities of daily living. Eta amra daily ja activity kore thaki sei activity related kichu kichu questions, ei these all are questionnaires, okay, ei questionnaire e royeche sei gulo prosno korle amra tader activity te kono effect poreche kina sei mental health er seta amra jante pari. And lastly, the instrumental activities of daily living. Shei individual er instrument use korar khomota, telephone hote pare, shei nije nijer bathing hote pare, nije khat theke napte pare kina seta hote pare, personally he is able to move himself or herself from bed to chair, from chair to bed, taking their meals personally, taking or wearing their clothes personally. These comes under the instrumental activities of daily living. So here I end. I have covered certain points of health anthropology, and I know that this is it's a very short period because we all under the time bound situation. So all many things are left behind, but I didn't manage to include more things in this short talk. So thank you so much for your kind patience and listening. Thank you. Thank you, Shobhanjanda, for this wonderful deliberation. সত্যি যারা শুনছে স্টুডেন্টরা তারা নিশ্চয়ই এটা থেকে ভীষণভাবে উপকৃত হবে, এবং আমরাও যারা শুনছি, আমরাও যে ফ্যাকাল্টিরা শুনছি, প্রত্যেকে আমরা ভীষণভাবে রিমেমোরাইজ করতে পারলাম তোমার এই সুন্দর প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে। আর এটা সত্যি যে সময় যেহেতু আমাদের কাছে খুব কম থাকে, তাই আমরা এটাকে মানে খুব বেশিক্ষণ ধরেও পারি না, এবং সেখানে আরো কিছু আমাদের কনস্ট্রেন থাকে, যেমন মোবাইলের ব্যাকআপ বা ব্যাটারি ব্যাকআপ বা ল্যাপটপ বা যাই হোক, এই বিষয়গুলো তো আমাদের দেখতে হয়, তার জন্য আমাদের একটা টাইম মানে শিডিউল করে নিয়ে চলতেই হয়। কিন্তু এই সময়ের মধ্যেই তুমি যেভাবে একটা মানে ভাস্ট এরিয়াকে তুমি তুলে ধরতে পেরেছো তোমার প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে, সেটাতে সত্যি মানে বলাই বাহুল্য যে মানে এখান থেকে অনেক কিছু শেখার মতো বিষয়বস্তু আছে, এবং যেটা স্টুডেন্টরা নিশ্চয়ই তারা রপ্ত করতে পারছে। আমি এবার যেহেতু আমাদের সময় খুব কম, আমি তাই আমার কলিগ মিস্টার পিনাকি দে মল্লি, আমার সিনিয়র একাডেমিক ক্যারিয়ারের থেকেও দিক থেকেও আমার সিনিয়র, আমি পিনাকি দাকে রিকোয়েস্ট করব তুমি যদি এর পরে সেশনটা ইন্টারঅ্যাক্টিভ সেশনটা ক্যারি আউট করো। পিনাকি দা, থ্যাংক ইউ সৌমি, শোভনজন্দা, মেনি মেনি থ্যাঙ্কস টু ইউ ফর আ ফ্যান্টাস্টিক ডেলিবারেশন। তো চ্যাট বক্সে প্রচুর কমেন্ট হয়েছে, থ্যাংক ইউ ভেরি মাচ স্যার, থ্যাংক ইউ ফর আ ভেরি লুসিড প্রেজেন্টেশন। অনেকগুলো প্রশ্ন আছে, তো তুমি যদি অ্যালাও করো তাহলে আমি তার মধ্যে কিছু প্রশ্ন নিতে পারি। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, থ্যাংক ইউ শুভঞ্জনদা। আচ্ছা, প্রথম প্রশ্নটা আমাদেরই সিক্স সেমের জাস্ট পাস আউট স্টুডেন্ট
অরিজিতের। অরিজিৎ জিজ্ঞাসা করছে, হোয়াট মেক্স অ্যান্থ্রোপোলজি অফ হেলথ ডিফারেন্ট অ্যান্ড সিগনিফিকেন্ট ফ্রম আদার মেইনস্ট্রিম হেলথ রিলেটেড ডিসিপ্লিন। এটা ওর প্রথম প্রশ্ন। ওর দুটো প্রশ্ন আছে অ্যাকচুয়ালি, আমি প্রথমটা করলাম। শোভাঞ্জন, খুব ভালো প্রশ্ন, আমার মনে হয় ও পুরোটাই শুনেছে, দ্যাটস ওয়াই হি আস্কড দিস কোয়েশ্চেন, হোয়াট মেক্স অ্যান্থ্রোপোলজি অফ হেলথ ডিফারেন্ট অ্যান্ড সিগনিফিকেন্ট ফ্রম আদার মেইনস্ট্রিম হেলথ রিলেটেড ডিসিপ্লিনস। আদার মেইনস্ট্রিম হেলথ রিলেটেড ডিসিপ্লিনস বলতে আমরা যদি মেডিকেল সায়েন্সটাকেই ধরে নিই, তাহলে আমাদের এই হেলথ রিসার্চের অ্যান্থ্রোপোলজিক্যাল অ্যাপ্রোচটা হচ্ছে হোলিস্টিক অ্যাপ্রোচ। হোলিস্টিক অ্যাপ্রোচে আমরা সোশ্যো ইকোনমিক স্ট্যাটাসকে আনি, আমরা ডায়েটকে আনি, আমরা অ্যাক্টিভিটিকে আনি, আমরা স্ট্রেসকে আনি, অ্যান্ড আমরা ফাইনালি যেটা ফ্রম বায়োলজিক্যাল অ্যান্থ্রোপোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখার চেষ্টা করি, বাট উই ইন্টেন্ড টু সি দি ভেরিয়েশন, ভেরিয়েশন ইন সিমটমস, ভেরিয়েশন ইন আউটপুট, ভেরিয়েশন ইন প্যারামিটার্স ইন ইন কেস। ইফ আই সাইট ওয়ান এক্সাম্পল অফ ডায়াবেটিস, ওয়ান ইন্ডিভিজুয়াল the value of fasting blood glucose of one individual is 110 and another individual is 111. There is a bit 1 mg/dL difference, but the doctor will say that one is diabetic and the other one is non diabetic, or rather ami jodi value ta ke ektu palte mane ektu bhul value bollam, ekhon ja ja cut off ache seta hocche fasting blood glucose jodi 126 ba tar above hoy tahole she diabetic, কিন্তু ফাস্টিং ব্লাড গ্লুকোজ যদি 125 হয় তাহলে সে ডায়াবেটিক নয়, প্রি ডায়াবেটিক। এটা ক্লিনিক্যাল ল্যাঙ্গুয়েজ, ওকে। কিন্তু আমাদের কাছে এই দুটো পপুলেশনই ইমেন্সলি ইম্পর্টেন্ট ফ্রম অ্যান্থ্রোপোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ, তার কারণ উই ডিল উইথ প্রি ডায়াবেটিস অলসো হোলিস্টিক্যালি, উই ডিল উইথ ডায়াবেটিস অলসো হোলিস্টিক্যালি। ডায়াবেটিক স্টুডেন্ট, ডায়াবেটিক পেশেন্টদের আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে ফার্দার ডিটেরিওরেশন যাতে না হয়, আর প্রি ডায়াবেটিক ডায়াবেটিকদের আমরা চেষ্টা করি তারা যাতে ডায়াবেটিক স্টেটাসে না পৌঁছে, বাই চেঞ্জিং অর মডিফাইং দি লাইফস্টাইল ভেরিয়েন্স। সো ক্যান আই টেক দি সেকেন্ড কোয়েশ্চেন, ইটস ইন দি স্ক্রিন, অর অরিজিৎ আর ইউ স্যাটিসফাইড উইথ মাই আনসার? আই ডোন্ট নো, হি ক্যান আনসার। শোভাঞ্জন দা, অ্যাকচুয়ালি হি ইজ ইন ইউটিউব ডিরেক্টলি, আশা করি অরিজিৎ বুঝেছে, কারণ তুমি সবসময় ভীষণভাবে স্টুডেন্ট ফ্রেন্ডলি বোঝাও এবং এত সুন্দর বলার পরেও নিশ্চয়ই বুঝেছে। ওর যদি ফার্দার কোনো ক্ল্যারিফিকেশনের দরকার হয় তাহলে আমরা তোমাকে ওর প্রশ্নটা মেল করব, তুমি তো নিশ্চয়ই তার উত্তর দিয়ে দেবে, আমরা সেটা ওকে পাস করব। এটা বলা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার পক্ষে একটু মুশকিল, তার কারণ আমরা দেখে এসেছি বিগত 1.5 বছর ধরে এই কারেন্ট সিচুয়েশন ব্যাপারটা খুব মানে ইনভ্যালিড আর কি। প্রথম 2 মাসে একরকমের ভাইরাসের ক্যারেক্টারিস্টিক্স, পরের 3 মাসে আরেক রকম ক্যারেক্টারিস্টিক্স, তারপরে আরও একটা জিনিস এই পার্টিকুলার এই প্যান্ডেমিক সিচুয়েশনেও জানতে চেয়েছে, এটার সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট আসপেক্ট সেটা পার্সোনাল ইমিউনিটি। আমার বিশ্বাস এটা সেটা পার্সোনাল ইমিউনিটি। আই ক্যান সাইট মাল্টিপল এক্সাম্পলস যেখানে তারা 1 বছর বাড়ি থেকে বেরোয়নি, দে বিকাম অ্যাফেক্টেড। আমি আমার পার্সোনাল কথা এখানেও বলতে পারি, আমি কোনোদিন বাড়িতে থাকিনি, আমি গড ফরবিড আমি এখনো আনঅ্যাফেক্টেড, গড ফরবিড, আমি জানি না আমার কালকে কি হবে, হলে আমার কি হবে, আমি কি আদৌ থাকবো কিনা, আই ক্যানট সে দ্যাট বিকজ আগামীকাল কেউ দেখতে পায় না। কারেন্ট সিচুয়েশনে হ্যাঁ একটা উত্তর দেওয়া যায় অ্যাপ্লিকেশন অফ অ্যান্থ্রোপোলজি, সেটা হচ্ছে আমরা এখান থেকে কিছু পপুলেশনকে আমরা কোহট করতে পারি। হ্যাঁ, কোহট কথাটার মানে হচ্ছে একটা বড় পপুলেশন থেকে কিছু কিছু পপুলেশনকে তুলে নেওয়া, তুলে নিয়ে আলাদা আলাদা পপুলেশনের সেট তৈরি করা। কিরম করে সেট করতে পারি? যারা একটা ভ্যাকসিন নিয়ে অ্যাফেক্টেড হয়েছে, যারা দুটো ভ্যাকসিন নেওয়ার পর অ্যাফেক্টেড হয়েছে, যারা ভ্যাকসিন না নিয়ে অ্যাফেক্টেড হয়েছে, যারা দুটো ভ্যাকসিন নিয়েছে অ্যাফেক্টেড হয়নি টিল ডেট, কারেন্ট প্যান্ডেমিক সিচুয়েশন যেহেতু জানতে চেয়েছে, এদের মধ্যে আমরা একটা কম্পারেটিভ স্টাডি করতে পারি। কোনো কনক্লুশনে আমরা আসতে পারবো না বিকজ দ্য ভাইরাস ইজ চেঞ্জিং ডে বাই ডে, কিন্তু আমরা কিছু ইন্টারপ্রিট করতে পারি ইন কারেন্ট মানে ফ্রম দি পয়েন্ট অফ ভিউ অফ অ্যান্থ্রোপোলজি অফ হেলথ, দ্যাট মাচ আই ক্যান সি। থ্যাংক ইউ শোভাঞ্জন দা, অরিজিৎ নিশ্চয়ই বুঝতে পেরেছে। শোভাঞ্জন দা, আমার একটা ছোট্ট জিজ্ঞাসা আছে, সেটা আমি একটু রাখতে চাই।
সেটা হচ্ছে যে এপিস্টেমোলজিক্যাল দিক থেকে যদি দেখি তাহলে অ্যান্থ্রোপোলজি অফ হেলথে যে রিসার্চগুলো কনভেনশনালি হতো এবং কন্টেম্পোরারি প্র্যাকটিসগুলো তো তার সময়ের সঙ্গে সঙ্গে আলাদা হয়েছে। তো সেই পিনাকি একটু আসতে হয়ে গেল ভয়েসটা, প্রথম দিকটা শুনতে পাচ্ছিলাম এপিস্টেমিওলজিক্যাল পয়েন্ট অফ ভিউ, পরেরটা শুনতে পেলাম না। হ্যাঁ, মানে আমি বলছি যে অ্যান্থ্রোপোলজি অফ হেলথে যদি এপিস্টেমোলজিক্যাল দিকটা আমরা দেখি তাহলে তো এটার একটা বড় হিস্টোরিসিটি আছে। তো তার যে কনভেনশনাল যে রিসার্চগুলো হতো আর কন্টেম্পোরারি অ্যান্থ্রোপোলজি অফ হেলথে যে রিসার্চগুলো হয় তার মাঝখানে চ্যালেঞ্জিং ফ্যাক্টরসগুলোকে যদি একটু মানে এনলাইট করো ভালো হয়, মানে দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে বা মেজর চ্যালেঞ্জেস গুলো কনভেনশনাল অ্যাপ্রোচে যেগুলো এসেছিল সেগুলোর থেকে শিফটটা কি রকম হয়েছে যদি একটু বলো। আবার একটু অ্যাবসেন্ট হয়ে গেল। আচ্ছা, আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে সাম ফ্যাক্টরস ইন বিটুইন কনভেনশনাল অ্যাপ্রোচ এন্ড দি কন্টেম্পোরারি অ্যাপ্রোচ, ঠিক বুঝলাম? হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, আমি একটা কি দুটো পয়েন্ট বলতে পারি এখানে, নট ভেরি ইলাবোরেটলি। কন্টেম্পোরারি রিসার্চের ক্ষেত্রে ফেসিলিটিস যা পাওয়া যায় বা যা দেওয়া হয় তাতে, আচ্ছা টু বিফোর আই আনসার ইউর কোয়েশ্চেন, আমরা প্যাটার্নিটি ডায়াগনোসিস বলে একটা জিনিস শিখেছি কি না, ব্লাড গ্রুপ থেকে আমরা এটা বলে দিতে পারতাম যে ইউ আর নট দি বায়োলজিক্যাল ফাদার অফ দিস পার্টিকুলার চাইল্ড, এটা আমরা শিখেছিলাম। কিন্তু আমরা এটা বলে দিতে পারিনি কনভেনশনাল রিসার্চে ইউ আর দি ফাদার অফ দিস পার্টিকুলার চাইল্ড, যেটা এখন সম্ভব। এটা একটা হিউজ ইম্প্রুভমেন্ট অফ ইন্টারডিসিপ্লিনারি রিসার্চ, হিউজ ইম্প্রুভমেন্ট। আমি আরেকটু যদি পেছন দিকে ফিরে যাই, ইন 1940s সাম অ্যান্থ্রোপোলজিস্ট ওয়ার, সাম নয়, আই হ্যাভ হার্ড অনলি ওয়ান অ্যান্থ্রোপোলজিস্ট হু ওয়াজ টকিং অ্যাবাউট ইউজেনিক্স রিসার্চ in 1940s. I guess you can understand the name. Ami recently ekta article likhte giye tar kotha likhchilam. To the point is tokhon 1940s e boshe eugenics research ebong interdisciplinary research er kotha bhabte bhabte ajke amra ekhane eshe pouchhechi. Tar majhane twin study er ekta huge improvement ache. Ami keno twin study kotha ta bollam, because ekhane genetics er onekta part royeche bole. আদার দ্যান জেনেটিক্স, আমি যদি একদম কোর বায়োলজিক্যাল বা ফিজিক্যাল অ্যান্থ্রোপোলজির কথায় যাই, যে হেলথ রিসার্চগুলো কনভেনশনালি হতো সেই হেলথ রিসার্চগুলোয় একটা সার্টেন জায়গা পর্যন্ত এসে থামতে বাধ্য হতো, তার কারণ তারপরে আর ফার্দার টেকনোলজিস বা মেথোডোলজিস সেরকম ইম্প্রুভমেন্ট হয়নি। তারপর থেকে আমি যদি কন্টেম্পোরারি রিসার্চে যাই, ওই একটা জায়গায় এসে ছেড়ে দিলাম যে ইউ আর নট দি ফাদার অফ দিস পার্টিকুলার চাইল্ড, সেখানে কিন্তু আর থেমে থাকছে না, বিকজ ইমেন্স ইম্প্রুভমেন্ট ইন দি টেকনোলজিক্যাল পার্ট, ইন দি মেথোডোলজিক্যাল পার্ট হ্যাভ বিন ডেভেলপড। সো আমি জানি না আমি কতদূর এটার তোমার তোর কোশ্চেন পর্যন্ত পৌঁছতে পারলাম, বাট স্টিল আই ক্যান সে এইটার একটা খুব ইম্পর্টেন্ট আসপেক্ট, মানে ইম্পর্টেন্ট এফেক্ট আছে অন কন্টেম্পোরারি হেলথ রিসার্চ ইন পার্টিকুলারলি বায়োলজিক্যাল অ্যান্থ্রোপোলজি। এবং ভ্যারিয়েশন যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, বায়োলজিক্যাল অ্যান্থ্রোপোলজি ডিলস উইথ ভ্যারিয়েশন অ্যান্ড ইভলিউশন, ইভলিউশন বুঝতে আমাদের অনেক সময় লাগবে বিকজ ইভলিউশন ইজ এ ভেরি স্লো প্রসেস, কিন্তু ভেরিয়েশনটা আমরা খুব মাইক্রো লেভেল পর্যন্ত দেখতে পাই। হ্যাঁ, সো আমি জানি না ওয়েদার ইউ আর স্যাটিসফাইড অর নট। না সুমঞ্জন দা, মানে একদম। আচ্ছা, পরের একটা প্রশ্ন এসছে অভিষেকের থেকে। অভিষেকের একটা ব্যাপার হচ্ছে যে ও স্টেটমেন্ট দিয়েছে, প্রশ্নটা স্পেসিফিক করলে ভালো হতো অভিষেক, তবু আমি তোমাকে বলছি, এটা আছে মোহনকে একটুখানি এটা হ্যাঁ স্ক্রিন করতে বলবো। ও বলছে যে টকিং অ্যাবাউট হিস্টোরিক্যাল গ্লোবাল অ্যান্ড পলিটিক্যাল ফোর্সেস, ইন্ডিয়া কনসিডার্স র্যাবিজ টু বি আ পুয়ার ম্যানস ডিজিজ উইথ ওয়ান থার্ড গ্লোবাল rabies burden, apart from negligence what can else be a factor for such term? Eta ektu mane question ta ami ki mane o exactly ki jante chaichhe ami bujhte parlam na. Talking about historical global and political forces, India considers rabies to be a poor man's disease with one third global rabies burden. Okay,
apart from negligence, what else can be a factor for such term? I think Shubhanjunda o prothomei ekta presupposed idea niye niche je negligence will be a factor, then apart from the negligence bodhay jante chaiche. Ha mane etai bodhay quote unquote korle better hot. Amar jeta dharona seta hocche ek number population explosion hote pare ebong explosion ta howar jonno jemon ekta barite duto bachcha ke jeram kore manush kora jay panchta bachcha ke sherom bhabe equally importance diye manush kora jay na. যে কারণে পপুলেশন এক্সপ্লোশনটা একটা বড় ক্রাইটেরিয়া. দু নম্বর, আই গেস দি এডুকেশনাল সিস্টেম অ্যান্ড দি অ্যাওয়ারনেস, এটা আমার ধারণা, কোনো আমি কোনো প্রমাণ দিতে পারবো না, এটা আমার ধারণা, এইটুকু আমি বলতে পারি, এর বেশি আমি পারবো না বলতে. থ্যাংক ইউ শোভনজনদা, আশা করি অভিষেক বুঝতে পেরেছে. চ্যাট বক্সে আর কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রচুর কমেন্টস রয়েছে, সেগুলো তো পড়তে শুরু করলে অনেকটা সময় চলে যাবে. আমি আমাদের ফ্যাকাল্টি মেম্বার যারা আছে তাদের মধ্যে যদি কারোর কোনো ওপিনিয়ন কিংবা কিছু বলার থাকে বা শোভনজনদার কাছ থেকে কিছু জানার থাকে এই প্ল্যাটফর্মে, তাহলে তারা প্রশ্ন করতে পারে. আর আদারওয়াইজ আমি সৌমিকের নেক্সট সেশনে যাওয়ার জন্য রিকোয়েস্ট করব. আমি তো অবশ্যই তোমাকে সেটার জন্য তো ধন্যবাদ জানাবো, আবার স্পেশাল ধন্যবাদ জানানোর আমার উপরে দায়িত্ব যখন আছে সেটা আমি অন্যভাবে তো বলবো, সেটা ঠিক আছে. কিন্তু এখানে তোমার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতাকে একটু যদি আমাদের এই মুহূর্তের যে মডার্ন যে জেনারেশন এদের কাছে তুমি খুব সুন্দর দুটো জায়গাকে টাচ করে গেছো, কিন্তু তোমার সুযোগ ছিল না ইলাবোরেট করে বলার, কিন্তু তোমার কাছে সেই ঝাঁপিটা আছে, একটু অন্ততপক্ষে আমাদের এই প্রেজেন্ট যে জেনারেশন এদের কাছে খুলে বলতে পারলে খুব ভালো হয়. যেটা হচ্ছে যে এই এই পিউবার্টি স্টেজ এখানের সঙ্গে লাইফস্টাইলের যে সম্পর্ক আর তার সঙ্গে আমাদের যে ফুড হ্যাবিট ইনক্লুডিং এই ফ্যাটি লিভার জাতীয় সমস্যাগুলো আর তার সঙ্গে যে ইউটেরাস সিস্ট মেনলি, এই দুটো এখন খুবই একটা কমন প্রবলেমের মধ্যে আছে. যে কোনো গাইনোকোলজিক্যাল ইয়েতে গেলে, হসপিটালে গিয়ে পৌঁছলে বা ক্লিনিকে গিয়ে পৌঁছলে দেখা যায় এই সিস্ট রিলেটেড প্রবলেম 100টা পেশেন্টের মধ্যে 60টা এই পিউবার্টি স্টেজের পেশেন্ট প্রায় প্রেজেন্ট করছে, আর সাইমুলটেনিয়াসলি ফ্যাটি লিভার একটা ব্যাপার. এইখানে এই জায়গাটাতে তোমার স্টাডি এবং তোমার এক্সপিরিয়েন্স গুলো একটু আমাদের স্টুডেন্ট যারা এই মুহূর্তে ফাস্টফুডের দিকে লক্ষ্য করছে বা অন্যান্য ফ্যাক্টর গুলো আছে সেগুলো একটু তুমি যদি ইলাবোরেট করে দাও, কারণ ওই জায়গাটা তুমি টাচ করেছো খুব ইলাবোরেট করো, একটু যদি বলে দাও. হ্যাঁ, মানে আমি তাহলে আমি দুটো সেক্টরে ভাগ করে নিই, একটা হচ্ছে ওভারিয়ান সিস্ট আর একটা হচ্ছে ফ্যাটি লিভার. ওভারিয়ান সিস্টের এক্সাক্ট রিজনস লাইক ডায়াবেটিস বা লাইক হাই ব্লাড প্রেশার সেটা এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু কিছু বিহেভিয়ার বা কিছু লাইফস্টাইল ফ্যাক্টর্স যেগুলো এফেক্ট করে অবশ্যই. আমি আচ্ছা আমি দুটোকে মার্চ করে দিই, বিকজ দ্য ফ্যাক্টর্স আর মোর অর লেস দি সেম. ফ্যাটি লিভারের ক্ষেত্রে একটা এক্সট্রা যেটা বলতে পারি সেটা হচ্ছে অ্যালকোহল অবশ্যই একটা লিভার রিলেটেড মানে ফ্যাক্টর, যেটা কিনা ফ্যাটি লিভারকে কি বলবো ফ্যাটি লিভারকে ডিটেরিওরেট করে, লিভারকে ডিটেরিওরেট করে করে ফ্যাটি লিভার বানায়. কিন্তু অ্যালকোহল ইজ নট দি ওনলি ফ্যাক্টর ফর NAFLD অর্থাৎ নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ. একটু ডায়াগনোসিসের দিকে আগে যাই, তোমার যে কোনো ইন্ডিভিজুয়ালের যদি 30% লিভার সেল এর মধ্যে ফ্যাট জমে, একদম ক্যাটেগরিক্যালি বলছি, লিভারে যদি 100টা সেল থেকে থাকে তার মধ্যে 30টা সেলে ফ্যাট জমেছে যদি হয়, তাহলেই একমাত্র আল্ট্রাসোনোগ্রাফিতে ধরা পড়বে, কিন্তু তার থেকে কম হলে USGতে ধরা পড়বে না. এটা হচ্ছে প্রথম ডায়াগনোসিস. USGতে তেমনি ওভারিয়ান সিস্টের ক্ষেত্রেও একটা পার্টিকুলার ইন্টেন্সিটি এবং পার্টিকুলার নাম্বার অফ সিস্ট অনেক রকমের হয়, একটা সিস্ট বড় হয়ে যেতে পারে, দ্যাট ইজ নোন এজ চকোলেট সিস্ট, বা মাল্টিপল সিস্ট হতে পারে. তো সেক্ষেত্রে একটা পার্টিকুলার নাম্বার যদি টাচ না করে সেই সিস্টগুলো USGতে ধরা পড়বে না, দেয়ার আর সার্টেন স্পেশালাইজড ডায়াগনোসিস ফর দ্যাট, স্পেশালাইজড টেস্ট ফর দ্যাট. ফ্যাক্টর হিসেবে যেগুলো বলা যেতে পারে সেটা অবশ্যই ফুড একটা ফ্যাক্টর,
বর্তমান যে ফুডগুলো আমরা খুব ইজিলি অ্যাক্সেস করতে পারি বা অ্যাভেল করতে পারি, মার্কেটে যেগুলো পাওয়া যায়, দোজ আর জাঙ্ক ফুডস এবং ফুল অফ ফ্যাটস, নট দি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। হ্যাঁ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ইজ গুড ফর হেলথ। সেইটা ছাড়া আমরা জাস্ট র ফ্যাটটাকে কনজিউম করে নিই, যেটা করে হয় কি, বোথ ইন লিভার অ্যান্ড ইন ওভারি, তাদের মধ্যে ওভারিতে ফ্যাট জমে না। আমি ফ্যাট কথাটা বললাম লিভারের ক্ষেত্রে, কিন্তু মেটাবলিক যে সিস্টেম আছে, সেই সিস্টেম তো প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়েছে। সেই অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ার দরুন এই রিপ্রোডাক্টিভ, ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ওভারি এবং ইউটেরাস, এই দুটোকেই অ্যাফেক্ট করে। দু নম্বর যেটা হতে পারে, এক্সেসিভ কন্ট্রাসেপটিভ ইউজ। আমি যদি স্পেসিফিক্যালি এর জন্য বলে থাকি, বলি তোমার সিস্টের জন্য কন্ট্রাসেপটিভ ইউজ, এটা কিন্তু শুধুমাত্র পোস্ট ম্যারিটাল নয়, প্রি ম্যারিটাল কন্ট্রাসেপটিভ অনেক মেয়েরা ইউজ করে। মনে করো তারা তো তাদের মেনস্ট্রুয়েশনের ফার্স্ট ডেটটাকে একটু হলেও আইডিয়া করতে পারে। এবার সেই সময় যদি তার পরীক্ষা আসছে, মনে মানে খুব ইম্পর্টেন্ট পরীক্ষা একটা আসছে, কি চেষ্টা করে, থ্রু সার্টেন কন্ট্রাসেপটিভ ওই যে মেনস্ট্রুয়াল সাইকেলের যে ডিউরেশনটা, সেই ডিউরেশনটাকে পিছিয়ে দিবে। এই প্র্যাকটিস যদি দীর্ঘদিন চলতে থাকে, তাহলে একটা সিস্ট বা আদার রিপ্রোডাক্টিভ সিস্টেমের কোনো ডিজিজের প্রবণতাটা বাড়ে। আরেকটা ফ্যাক্টর যেটা মেলদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, আমি ফ্যাটি লিভার এবং সিস্ট থেকে যদি বেরিয়ে যাই একটু, একটা মোমেন্টের জন্য, মানে রাগ করো না, সেটা হচ্ছে মেল ইনফার্টিলিটিও তো হয়। মেল ইনফার্টিলিটি হয় ডিউ টু অজুস্পার্মিয়া এবং অলিগোস্পার্মিয়া, অর্থাৎ ফিট স্পার্ম থাকে না বা নাম্বার অফ স্পার্মস কম। এটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে টেম্পারেচারের ওপর, অর্থাৎ টেম্পারেচারটাও আবার ডিপেন্ড করে ড্রেসের ওপর, যে প্যান্ট একটা মেল পরে সেই প্যান্টের ওপর ডিপেন্ড করে। এই রিসার্চ আগে হয়েছে, আগে নয় বেশ আগে হয়েছে, মানে অন্তত পক্ষে 30-40 বছর আগে রিসার্চ। কাজেই লাইফস্টাইলটাকে বজায় রাখতে গেলে আমরা যদি সেরকম প্যান্ট রেগুলার বেসিসে ইউজ করি, তাহলে সেখানে একটা এফেক্ট করতে পারে। আর ফ্যাটি লিভারের ক্ষেত্রে আরও একটা যেটা প্রবলেম, সেটা হচ্ছে বডি ফ্যাট, ওভারঅল বডি ফ্যাট ইজ ভেরি ডেঞ্জারাস ফর ফ্যাটি লিভার দ্যাট মাচ। এটা আমি এটা কি এই এই বললাম আর কি। ঠিক আছে সুরঞ্জন, খুব ভালো হয়েছে। মানে আমি এটা এই কারণে বললাম, এটা আমাদের সিলেবাসের বেশ কিছু অংশে কোথাও কোথাও টাচ আছে, কিন্তু ডিটেল করার জায়গা থাকে না। তাই আজকে সুযোগটা আছে, তোমার মুখ থেকে আমি ওই সুযোগটা করছি দিলাম আর কি। আমি খুব ভালো, আমি চেষ্টা করেছিলাম যে ডিজিজ গুলো দেওয়া রয়েছে সিলেবাসে, কার্ডিওভাস্কুলার, কুরু, অস্টিওম্যালেশিয়া, লেপ্রসি ইত্যাদি, করেক্ট, কিন্তু টাইম ইজ ভেরি শর্ট, মানে সত্যিকারে আর কি। দীর্ঘক্ষণ ধরে যদি এই বক্তব্যগুলোকে অনেকক্ষণ ধরে আমাদের স্টুডেন্টরাও নিতে পারে না, আমরাও নিতে পারি না। এক্স্যাক্টলি। আর আর একটা ব্যাপার তোমার কাছ থেকে একটু জেনে নেব, সেটা হচ্ছে যে এই যে তুমি এজ ফ্যাক্টরের কথা একবার বলেছো, এজ ফ্যাক্টরে এখন একটা কালচারাল ফ্যাক্টর এজ ফ্যাক্টরের সঙ্গে যোগ হচ্ছে, যেটা খুব মেডিকেল এবং কালচারকে যোগ করে হচ্ছে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, শাহরুখ খানের বয়স প্রায় 60-এর কাছাকাছি, কিন্তু দেখলে অনেকটা ইয়াং মনে হয়। তার পেছনে আমি একটা আর্টিকেল পড়েছিলাম, শুধু নয়, আমি একটা সেমিনারও অংশগ্রহণ করেছিলাম, যেখানে শাহরুখ খানের এই ফিগার, শুধু শাহরুখ খান নয়, এই যে ক্রোজ বেড যে ব্যাপারটা ঘটে, এটাকে কাটানোর জন্য ডিটক্স বলে একটি মেডিসিন বা যেটাই বলতে পারো যে একটা স্পেশাল ড্রাগ ব্যবহার করা হয়, এইটা একটা কালচারাল ফ্যাক্টর, তার সঙ্গে সঙ্গে মেডিকেল ফ্যাক্টর। এটার অনেক সময় অপ্রয়োজনে ব্যবহার হয়ে যায়, এইটার ক্ষেত্রে একটু এই ধরনের ড্রাগস গুলো যেগুলো আছে তার কিছু যদি হাইলাইট করে দাও আমাদের ছেলেমেয়েরা একটু শুনে। দেখো, এই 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 যে ডাক্তার কথা বললে, এক্স্যাক্টলি আমি খুব খুব খুবই মানে সীমিত আমি শুনেছি একবার কি দুবার, এই ড্রাগ গুলো কি করে বয়সটাকে একটু কমাতে, মানে যাতে মানে এক্সপ্রেশনটা মানে একদম ফেনোটাইপটা যাতে দেখে, ফেনোটাইপটা তোমাকে দেখাবে যে ইউ আর ইয়াঙ্গার, বাট অন দ্য ব্যাক সাইড তোমার ভেতরের যে জিনিসপত্রগুলো আছে তাকে ড্যামেজ করে দেয়। একটা এক্সাম্পল, জাস্ট ওনলি ওয়ান এক্সাম্পল,
মাইকেল জ্যাকসন, তার নাম সবাই শুনেছে সারা পৃথিবীব্যাপী। তার বাড়িতে ছটা ডাক্তার সবসময় থাকতো, বিকজ মাইকেল জ্যাকসন ওয়ান্টেড টু লিভ ফর 150 ইয়ার্স, কিন্তু সে 50 বছর বয়সেই মারা যায়। সে তার বডিকে নিয়ে এক্সপেরিমেন্ট করত, তার খাবার ল্যাবে এক্সপেরিমেন্ট হয়ে আসতো, তার প্রত্যেকটা ওষুধ স্পেশালাইজড ওষুধ, কিন্তু এতই বডি ড্যামেজ করে দিয়েছে, এতই বডি ড্যামেজ করে দিয়েছিল, হি কুডন্ট সারভাইভ। কাজেই এগুলোর যে ফিজিওলজিক্যাল এফেক্ট, মানে আই এম সরি এক্সট্রিমলি সরি, ফিজিওলজিটা কি চেঞ্জ করে আমি জানি না, বাট স্টিল এটা এটুকু বলতে পারি এগুলোর সাইড এফেক্ট সাংঘাতিক, অত্যন্ত বাজে সাইড এফেক্ট। তারা নিজেদের কিন্তু ক্ষতি করে, ভালো কিছু করে না, ওই মুহূর্তে হয়তো কিছুটা শরীর ঠিকঠাক হয়ে যায় কিন্তু পরে ক্ষতি করে আর কি। সেটা তোমার কথা থেকে খুবই ভালো পরিষ্কার বেরিয়ে এসছে। থ্যাংক ইউ সুরঞ্জন, খুব ভালো লাগলো। এখানে আমি দুটো এক্সাম্পল যোগ করতে পারি যদি শোভাঞ্জন দা তুমি পারমিশন দাও তো? অ্যাবসলিউটলি, পারমিশন কোনো ব্যাপার না, আই উইল বি এনরিচ। হ্যাঁ, একটা যেমন আমার এই মুহূর্তে মনে আসছে যে একজন বুটিক চার ছিল সরবরি, মোস্ট প্রবাবলি পদবিটা ভুলে গেছি, আমার সারনেমটা মনে নেই। তো উনি যখন মারা যান, মানে ওনার অ্যাকচুয়ালি 80-এর উপর বয়স ছিল, কিন্তু উনি বেশ কিছুদিন ধরে কিছু ড্রাগ নিতেন, যে ড্রাগটা হচ্ছে যে মেনোপজের পর তাকে সেই মেডিসিন বা কোনো ইনজেকশন আছে, হরমোনাল ইনজেকশন, যেগুলোকে দিয়ে উনি আবার ওনার মেনস্ট্রুয়াল সাইকেলটাকে চালু করেন, যেহেতু অনেক বেশি ইয়ং দেখাবে ওনাকে এবং অনেক মানে তার বুটিকে অনেক বেশি বিক্রি হবে, বা উনি যেটা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন সেখানে ওনার এই রূপচর্চা বা অনেকটা বেশি ইয়ং দেখালে অনেক সুবিধে, সেই জায়গা থেকে উনি এই ধরনের মেডিসিন ইউজ করতেন। এবং ওনার মৃত্যুর কারণও কিন্তু কিছু নিউজ পেপারে বেরিয়েছিল যে এই ধরনের মেডিসিন ইউজ করা, এইটা একটা মনে পড়ছিল। আর একটা যেমন মনে পড়ছিল যে যারা ট্রান্সজেন্ডার আছে তারা অনেকেই যখন ট্রান্সসেক্সুয়াল হয়, সেক্স চেঞ্জ করে, সেই সময় এমন কিছু মেডিসিনস বা যেগুলো তাদের ব্রেস্ট আপলিফমেন্ট করার জন্য বা তাদের ফিগার কারেকশনের জন্য যে ফিমেল হরমোন গুলোকে পুট করা হয়, কখনো কখনো সেগুলো যখন ওভারডোজ হয়ে যায় বা কিছু পিলস ওরা এমন নিতে থাকে যেগুলো ওদের শরীরে খুব এফেক্ট করে। ইভেন তাই নয়, যেহেতু আমার ট্রান্সজেন্ডারের ওপরে নিজের কাজ, তো আমি দেখেছিলাম যারা অ্যাফোর্ড করতে পারে না এই ধরনের ইনজেকশন বা কিছু, ব্রেস্ট আপলিফমেন্ট করার জন্য রাবার ব্যান্ড ইউজ করে যারা ছেলেরা। এই রাবার ব্যান্ডটা যখন ইউজ করে ওদের এই রিবস গুলো না অনেক বেশি টাইট হয়ে থাকে অনেকক্ষণ ধরে, এবং তারা ওই মানে এই জিনিসটা ওদের কিন্তু ভীষণ ভাবে লাং কে ক্ষতি করে, মানে যেটা ওরা একটা ক্লিভেজ তৈরি করার জন্য ব্যান্ডটাকে বা কোনো একটা যেগুলো কোমরে অর্থোপেডিক সার্জারির পর দেওয়া হয় অনেক ব্যান্ড থাকে কোমর বা এর জন্য বেল্ট, রাইট, ওই রিবস বেল্ট গুলোকে টাইট বেল্ট পরে জাস্ট ফর ক্রিয়েট দ্যাট ক্লিভেজ, এবং সেইটার জন্য ওরা যখন অনেকক্ষণ টাইম ধরে এই জিনিসটাকে করে, অনেকটা টাইম ধরে, মানে সারাদিনে 24 ঘন্টার মধ্যে যদি 12-14 ঘন্টা এই ধরনের প্র্যাকটিস, এরকম সেটা প্রতিদিন যখন করতে থাকছে ওদের মধ্যে ভীষণ ভাবে এটা শরীরে এফেক্ট করে। আর বিশেষ করে ওই হরমোনাল ইনজেকশন গুলো তো করেই, যেটার জন্য ঋতুপর্ণ ঘোষের মারা যাওয়ার একটা কারণ অনেক জায়গায় এটা বেরিয়েছে। তো এই দুটো এক্সাম্পল আমার মাথায় জাস্ট এলো। খুব ভালো এক্সাম্পল, আমি সত্যি এনরিচড হলাম। থ্যাঙ্কস সৌমি, থ্যাঙ্কস সৌমি, খুব ভালো ভালো উদাহরণ। থ্যাঙ্ক ইউ সৌমি, থ্যাঙ্ক ইউ সলিলদা। আমাদের এই প্ল্যাটফর্মটা এই কারণেই ভীষণ ইউনিক যে রিসোর্স পার্সনের সঙ্গে সবসময় রিসার্চটা শেয়ার করা যায় এবং কথাবার্তা বলা যায় একাডেমিক, এটা স্টুডেন্টদেরও এনরিচ করে। সো এনিওয়ে উই আর রানিং আউট অফ টাইম, থ্যাঙ্ক ইউ শোভাঞ্জন দা, আমি সৌমিকে রিকোয়েস্ট করব পরের সেশনে যাওয়ার জন্য। থ্যাংক ইউ পিনাকি দা এবং থ্যাংক ইউ শোভাঞ্জন দা, সত্যি আমাদের আজকে কনভারসেশন বা আজকের আমাদের এই প্রোগ্রামটা একটা অন্য লেভেলে গিয়ে সত্যি আমার মনে হচ্ছে চলছে, কারণ আমরা প্রত্যেকে এটার মধ্যে একটা ইন্টারাকশন করার সুযোগও পাচ্ছি। আর তাছাড়া আমার মনে হয় যে প্যান্ডেমিক যেমন সবার কাছে একটা নেগেটিভ ব্যাপারও যে করোনা আমাদের সবকিছু কেড়ে নিচ্ছে, তেমন আমার কোথাও গিয়ে মনে হয় যে এই যে ক্রিয়েটিভ জায়গাগুলো তৈরি হওয়া বা আমরা যে এই ধরনের যে প্রোগ্রামগুলো করতে পাচ্ছি বা যে ধরনের আর্টিকেলস গুলো বা রিসার্চের এরিয়াতেই করোনার সময়টায় মানুষ দিতে পারছে, ইনভেস্ট করতে পারছে, এটা কিন্তু একটা খুব বড় পজিটিভ দিক, যেটা আমাদের সবসময় কিন্তু সম্ভব হতো না, এত যাতায়াত করে এত কলেজ স্টুডেন্ট সব মেইনটেইন করার পর। তো এটা একটা পজিটিভ দিক থেকেও আমরা এটাকে নিতে পারি।
অ্যাবসলিউটলি। তো আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আমরা খুব একদম শেষের দিকে চলে এসেছি, আমি তাই আমার কলিগ সলিল দাকে আমি রিকোয়েস্ট করব, ডক্টর সলিল কুমার দত্ত, যে ভোট অফ থ্যাঙ্কসটা তুমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে দাও। সলিল দা, থ্যাংক ইউ। থ্যাংক ইউ সৌমি, থ্যাংকস শোভন, শোভনজন, থ্যাংকস টু অল মাই কলিগস আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। বিশেষত যেখানে শোভনজন আমার, আমরা একসঙ্গে কাজ করেছি দাদা বলে, ভাইয়ের মতন তো ভাই, বন্ধু, মজা সবকিছুই একসঙ্গে করেছি, হোস্টেলে থেকেছি, ওর সম্পর্কে কিছু মানে ওকে ধন্যবাদ জানাতে পারা যে কতটা ভালো লাগছে সেটা বোঝাতে পারবো না। তো এত বড় একটা সুন্দর একটা অনুষ্ঠানের পর এইরকম একটা করোনা ক্লান্ত বিধ্বস্ত একটা পৃথিবী, যেখানে নব্য সাধারণ পর্যায়ে আমরা এই চতুর্দশতম আন্তর্জাতিক বক্তৃতামালার উপস্থিত হয়েছি, এখানে উপস্থিত সকল শ্রেণীর শুভানুদায়ী দর্শক শ্রোতমণ্ডলী কে সবাইকে জানাই আমার শিউলি জড়ানো আন্তরিক শরৎ শুভেচ্ছা। খুব পরিচিত একটা শ্লোক আছে আমাদের, যেখানে আমরা জানতে পারি যে আসলে বিদ্যাদানের মতন দান বোধহয় ভালো কিছু হয় না। শ্লোকটাকে আমরা সেইভাবে যদি আসি বলি, অন্ন দানম পরম দানম বিদ্যা দান অত পরম অন্যেন ক্ষণিকা তৃপ্তি যাবজ্জীবন বিদ্যায়া। আমরা এটাকে একটু যদি ইংরেজিতে ট্রান্সলেশন করি তাহলে এরকম দাঁড়াবে, প্রোভাইডিং ফুড টু পুয়ার অ্যান্ড নিডি পার্সনস ইজ দ্য বেস্ট চ্যারিটেবল ডিড, বাট মেকিং পিপল লার্ন বাই টিচিং দেম ইজ দ্য সুপ্রিম ফর্ম অফ চ্যারিটি। ফুড গিভস মমেন্টারি স্যাটিসফ্যাকশন বাট নলেজ উইল এম্পাওয়ার দেম টু লিড এ স্যাটিসফ্যাক্টরি লাইফ। আজকে পরাশরের সেই বিখ্যাত উক্তি শোভনজনের বক্তব্যের সঙ্গে মিলিয়ে বলতে হয়, সা বিদ্যা যা বিমুক্তয়ে, দ্যাট ইজ নলেজ হুইচ লিবারেটস ওয়ান ফ্রম বন্ডেজ। একমাত্র বিদ্যার আলোকই পারে সমস্ত রকম বন্ধন থেকে মুক্ত করতে। আমাদের আজকের হলদিয়া সরকারি মহাবিদ্যালয়ের নৃতত্ব বিভাগের চতুর্দশ পরম্পরা বা 14th লেকচার সিরিজ বক্তৃতামালায় আমরা রাজ্যভিত্তিক যে আন্তর্জাতিক অনুষ্ঠানটি করতে পারছি, এখানে যে টপিক অ্যান্থ্রোপোলজি অফ হেলথ অ্যান্ড ওভারভিউ, নৃতত্বের স্বাস্থ্য, একটি সংক্ষিপ্ত আলোচনা নিয়ে বিস্তৃত আলোকমালায় জ্ঞানের আলোকে সুশোভিত করার জন্য আজকের প্রভাষক ও অভিজ্ঞতা বিনিময়কারী অধ্যাপক ডক্টর শোভনজন সরকার মহাশয়কে জানাই আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা। একটা সময় ছিল উনি আমাদের এই মহাবিদ্যালয়ে অধ্যাপনা করেছেন, আমরা তার সাথে একসাথে অভিজ্ঞতা বিনিময় করেছি, আবার নতুন করে সুযোগ পাওয়ার জন্য সত্যি আমরা ধন্য। আবার জানাই ওনাকে আমাদের সঙ্গে এইভাবে একসঙ্গে এসে পৌঁছানোর জন্য ধন্যবাদ। তার উপস্থিতি তার মহিমা আমরা আমাদেরকে মহিমামণ্ডিত করেছে আজকের এই মহতী অভিজ্ঞতা বিনিময় পরিক্রমা। আমাদের মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যাপক মহাশয় তার সমস্ত রকম প্রশাসনিক কাজকর্মের সুষ্ঠু রূপায়ণের নিবেদিত থেকেও আমাদের এই আন্তর্জাতিক পরম্পরা বক্তৃতা মালায় তার উপস্থিতি বরাবরই থাকে, কিন্তু আজকে কোনো বিশেষ কারণে তিনি উপস্থিত হতে পারেননি। তার যে মানসিক দৃঢ়তা দিয়ে আমাদেরকে সাহায্য করেন সেটাতে আমরা সবসময় উজ্জীবিত হয়ে উঠি। আজও কিন্তু তার সেই মানসিক সাপোর্ট, মানসিক সহযোগিতা আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করছি। ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত অধ্যাপক মহাশয় ডক্টর কৃষ্ণকান্ত ত্রিপাঠী মহাশয়কে। ধন্যবাদ জানাই আমাদের মহাবিদ্যালয়ের অভ্যন্তরীণ গুণমান নিশ্চয়তা বিভাগের বা IQAC সমন্বয় সাধনকারী অধ্যাপক ডক্টর দীপঙ্কর সাধুকা মহাশয়কে। তার উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে, তার আন্তরিক সহযোগিতা, সমন্বয়,
আমাদেরকে সর্বদা তার বাড়ানো হাত দৃঢ় ও বলিষ্ঠ করে দেয়। দুরন্ত, অনবদ্য, নিরলস কর্মসাথী ডক্টর ভুবন চন্দ্র দাস মহাশয়, ডক্টর সৌমি দে, ডক্টর মোহন চন্দ্র দোলায় ও অধ্যাপক পিনাকি দে মল্লিক মহাশয়ের সুনিপুণ কর্মসাধনায় আজকের এই নবম পরম্পরা প্রভাষণ জ্ঞান বিনিময় নিরবিচ্ছিন্ন ভাবে সম্পন্ন করায় আমরা সকলে গর্বিত ও আনন্দিত। আন্তরিক অভিনন্দন, নমস্কার ও ধন্যবাদ জানায় সেই সমস্ত অধ্যাপক, অধ্যাপিকা, গবেষক, গবেষিকা ও সকল শ্রেণীর শিক্ষার্থীদেরকে যারা আজকের এই আন্তর্জালিক জ্ঞান বিনিময়ে তাদের মহতি সময়ের কিঞ্চিত ব্যয়িত করলেন। আপনাদের একান্ত সহযোগিতায় আমরা সমৃদ্ধ হলাম। আপনাদের উপস্থিতি আগামী বক্তৃতা মালাতেও কাম্য, এই অনুরোধ রইল। সমৃদ্ধ হোক নবরূপে আগামী জ্ঞান বিনিময়ের দিনগুলি। যান্ত্রিক ও আন্তর্জালিক কারিগরি সহায়তায় অধ্যাপক ডক্টর মোহন চন্দ্র দোলায় ও ডক্টর পিনাকি দে মল্লিক মহাশয়ের আন্তরিক ও সুচারু পরিবেশনায় সুষ্ঠুরূপে সম্পন্ন হতে পেরেছে আজকের এই মহতি প্রভাষণ ও বিদ্যা বিনিময় পর্ব। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমাদের নৃতত্ব বিভাগের সর্বময় কর্তা হিসাবে ডক্টর ভুবন চন্দ্র দাস মহাশয়ের অতন্দ্র পরিচালনা, সৌমিদের ব্যবস্থাপনা, তাদের অবদান প্রতি মুহূর্তে বিকশিত করেছে আমাদের এই উদ্যোগকে। আবারও জানাই আমার সমস্ত সহকর্মী ডক্টর মোহন দোলায় ও অধ্যাপক পিনাকি দে মল্লিক সহ আমাদের বিভাগীয় সমস্ত অধ্যাপকদেরকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। শেষের আগে একটু কথা না বললেই নয়, আমরা অনেক চেষ্টা করি, আমাদের ছাত্রছাত্রীরা সেই চেষ্টাতে অংশগ্রহণ করে, কিন্তু সবসময় তারা মনোযোগী হয়ে উঠতে পারে না। এটা ঠিক সেই যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রিকা বিহনে যন্ত্র কেমন বাজে। আমরা চেষ্টা করতে পারি তবেই বাজবে, চেষ্টা না করলে বাজবে না। ঠিক সেই বিদ্যা প্রশস্তি সেই বিখ্যাত শ্লোক দিয়ে শেষ করব। উদ্যমে নৈব সিদ্ধন্তি কার্যানি ন মনোরথে, নহি সুপ্তস্য সিংহস্য প্রবিষ্যন্তি মুখমৃগা। উইদাউট রিগোরাস এফোর্টস নাথিং ক্যান বি অ্যাকমপ্লিশড, জাস্ট লাইক এ ডিয়ার এন্টার এ লায়ন্স মাউথ অন ইটস ওন উইদাউট হিম গোয়িং ফর এ হান্ট। আমরা যদি চেষ্টা না করি তাহলে শিক্ষা আমাদের হবে না। আজকে ভাই শোভাঞ্জন অনেক চেষ্টা করে আমাদের ছাত্রছাত্রী আমাদের সবার কাছে অনেক কিছু বলার চেষ্টা করেছে, তা যদি আমরা সঠিকভাবে না নিতে পারি, ঠিক একটা সিংহ যদি বসে থাকে তার মুখে যেমন একটা হরিণ এসে পৌঁছে যাবে না, তাকে তার শিকারের জন্য চেষ্টা করতে হবে, ঠিক সেই রকম আমাদের ছাত্রছাত্রী এবং আমাদেরকেও প্রতি মুহূর্তে জ্ঞানের পিপাসু হয়ে থাকতে হবে, তবেই আমরা শিখতে পারব। যেহেতু আজকের এই প্রভাষণটা ছিল সম্পূর্ণরূপে স্বাস্থ্য এবং নৃতত্বের সমন্বয়ে একটা বর্ণনা, একটা সংক্ষিপ্ত বর্ণনা, তাই আমি এটুকু বলবো সবাইকে ভালো থাকার জন্য, সর্বে ভবন্তু সুখীন সর্বেই সন্তু নিরাম লোকসমস্তা সুখীন ভবন্তু, সবাই ভালো থাকবেন। নমস্কার, আবার আমার প্রভাষককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সৌমি, থ্যাংক ইউ সলিল দা। সো উই আর ফাইনালি রিচ এট দা এন্ড এন্ড আই হ্যাভ টু ক্লোজ দিস ওয়েবিনার অফিশিয়ালি। অনেক ধন্যবাদ ডক্টর সলিল কুমার দত্তকে, অনেক ধন্যবাদ ডক্টর সলিল কুমার দত্তকে একটা সুন্দর উপস্থাপনার জন্য। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সৌমিন, আবারও এসো, আমরা আবার আমরা আমরা সুযোগ করব, ঠিক সময়ে আমরা নিয়ে আসবো তোমাকে। ভালো থেকো, ঠিক ঠিক, থ্যাংক ইউ এভরিওয়ান এন্ড গুড নাইট, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ, গুড নাইট, থ্যাঙ্কস।